Rahim. Welcome to our training program on research methodology 2020. Dear participants from all medical college, this workshop is organized by SOSB Sylhet branch in collaboration with SOSB Bangladesh. This workshop will be on research methodology, a very important topic for everyone. As biostatistics is not included yet in the MBBS curriculum fully, definitely there is shortcomings amongst all. For research purpose or writing a thesis or dissertation, a basic understanding of this knowledge is essential. I must give thanks to Professor Tauhidul Alam, President SOSB, and Dr. Noor Hussain Bhuiya, General Secretary SOSB, for cooperation in arranging this online training program on research methodology. This program is actually divided into two parts. Next part will be in next Friday. Today, the topic is the introduction to research sampling and study design. And on next Friday, there will be research report writing and referencing system. This session will be chaired by Professor D.A. Hassan Chaudhary, President, SOSB Sylhet, and Head of the Department of Surgery, M.S. Osmani Medical College, Sylhet. After the presentation, there will be a very short question and answer session. Then the vote of thanks will be given by Professor Dr. Shahid Chaudhary, Secretary, SOSB, Sylhet Branch, Associate Professor, Jalalabad Raghuram Medical College. And after that, the final talk from the chairperson of the session. This is my proud privilege to introduce today's keynote speaker, a legendary teacher, Professor Mujammel Haq, Chairman, Department of Biochemistry, BSM in Dhaka. He is a very well-known person to all, but as a rule, formally, I like to introduce him before the audience. Professor Mujammel Haq graduated from Dhaka Medical College in 1983. He did his MPhil in biochemistry, and I'm happy to inform you that he's a fellow of Bangladesh College of Physicians and Surgeons. He served in Manishin Medical College, IPJMNR, and Sarsol Mula Medical College. He was promoted as Professor of Biochemistry in 2001 and worked in Sarsol Mula Medical College and Dhaka Medical College. He was appointed as Professor of Biochemistry in Bangabandhu Sheikh Mujib Medical Vishwavidyalaya in 2004. At present, he is working as chairman in the Department of Biochemistry and Molecular Biology, Bangabandhu Sheikh Mujib Medical Vishwavidyalaya, Dhaka. He is a very versatile personality, a very well-behaved person, very friendly. He is a very good teacher and a friendly man indeed. He has lots of articles and publications published nationally and internationally. He took regular classes and do regular workshops organized by different medical colleges and Bangladesh College of Physicians and Surgeons. He's the author of a few books in biostatistics, which is very much helpful to both undergraduate and postgraduate students. Last but not the least, he's a very cultured-minded person, music lovers too. Now I'm requesting Professor Mujammel Haq to start his session on introduction to research sampling and study design. And I'm requesting everyone to attend our next session on next Friday at the same time. So this is Professor Mujammel. I'm requesting him to start his session on research methodology. Thank you very much. It's my honor. I'm feeling too much honor that today I am with all very good person, legendary person, teachers, as well as doctors, physicians, surgeons of Sylhet region. So I'm really happy to share my experience with all of you. So let's start without losing time, because contents are very, lot of contents have to be in the shortest possible time. So যে প্রফেসর দাওয়াত আমাকে অনেক কথা বলো, তবে একটা কারেকশন আমি ছোট কারেকশন করে দিই, সেটা হলো যে আই এম নমর চেয়ারম্যান অফ দি ডিপার্টমেন্ট অফ বায়োকেমিস্ট্রি। আমাদের বিএসএমইউতে তিন বছর পর চেয়ারম্যান রোটেশন হয়, তো আই ওয়াজ দ্য চেয়ারম্যান, বাট আফটার থ্রি ইয়ার্স আই এম নমর চেয়ারম্যান। এনিওয়ে, তো এটা কোনো বড় ইস্যু না, তো আমরা তাহলে শুরু করে দিই। তো আমি এই টোটাল পার্টটাকে দুই ভাগে ভাগ করেছি। প্রথমে আমি কিছু বলে নিব, আমার মূল টার্গেট হবে টু অ্যাড্রেস মোর ডিটেলস হাউ টু রাইট দ্য থিসিস, হাউ টু রাইট দ্য সাইন্টিফিক পেপার, হাউ টু রাইট দ্য ডিসার্টেশন। তো
তো এই কাজটির জন্য আমাদের কিছু বেসিক আইডিয়া দরকার, সেই আইডিয়াগুলো আমি একটু আলোচনা করব আজকে এবং নেক্সট ক্লাসে আমরা টোটাল জিনিসটাকে রাইটিং অফ থিসিস নিয়ে আমরা কথা বলব। তো হোয়াট ইজ রিসার্চ অ্যাকচুয়ালি? আমাদের আন্ডার গ্রাজুয়েট লেভেলে বলি, পোস্ট গ্রাজুয়েট লেভেলে বলি, আমাদের ডাক্তারদের মধ্যে বলি, রিসার্চ সম্পর্কে কেমন যেন একটা ফোবিয়া কাজ করে, রিসার্চ কথা আসলেই কেমন যেন সবাই একটু চিন্তিত হয়ে যায়, একটু শেকি হয়ে যায়। কিন্তু আসলে কিন্তু জিনিসটা খুবই ইন্টারেস্টিং এবং খুব, আমি তো এখন বলি সবখানি বলি যে রিসার্চ ইজ এ সর্ট অফ লিটারেচার। সুতরাং আমরা যদি জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করি তাহলে আমার ধারণা যে সবাই এটাকে খুব এনজয় করবে এবং এটা একটা পার্ট অ্যান্ড পার্সেল অফ দি সায়েন্স। সায়েন্স ক্যানট অ্যাডভান্স উইদাউট রিসার্চ অ্যাক্টিভিটি, হোয়াট এভার মে বি দ্য ডিসিপ্লিন, ডাজন্ট ম্যাটার, ইন এভরি ডিসিপ্লিন রিসার্চ ইজ এ ভেরি ভেরি ফান্ডামেন্টালি ইম্পর্টেন্ট। Without research, no discipline, no subject can advance. So, actually, research is the process of inquiry. আমি কিছু একটা অনুসন্ধান করব। তো আমার এই যে ইনকোয়ারিটা কেন, হোয়াই, যে কথাটা আমি একটু আগে বলেছি, অল প্রোগ্রেস বর্ন আউট অফ ইনকোয়ারি। রিসার্চ ছাড়া, ইনকোয়ারি ছাড়া কোনো কিছু অ্যাডভান্স করবে না, কোনো কিছু ডেভেলপমেন্ট হবে না, ক্লিয়ার? তাও দি কোশ্চেন ইজ হোয়েন ইনকোয়ারি, কখন আমরা, আমি একটা মানুষ, আমার মনে কখন কোনো কিছু জিনিস নিয়ে ইনকোয়ারি করতে আমি চিন্তা করব, কখন করব? যদি আমার মনে কোনো প্রশ্ন জাগ্রত হয় কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে যদি আমার মনে কোনো প্রশ্ন জাগ্রত হয় আমি তখনই সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। মানুষের এটা একটা বেসিক ইনস্টিংক্ট, একটা মানুষের মনে যদি কখনো কোনো প্রশ্ন জাগ্রত হয় সেই মানুষটি তখন সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করে। তো আমি আমার মনে প্রশ্নটা কখন জাগ্রত হবে সেটার হলো যে আমি নিশ্চয়ই কোনো একটা সমস্যা নিয়ে আছি। যখন একটা মানুষ কোনো একটা সমস্যা নিয়ে থাকে, কোনো একটা সমস্যার মধ্যে পড়ে যায়, তখনই সে সমস্যাটা নিয়ে ভাবে, আর ভাবলে তখন সেই সমস্যা কেন্দ্রিক অনেক প্রশ্ন তখন আমার মনে আসবে, আর সেই প্রশ্নগুলোর উত্তর আমি জানতে চাইব। উত্তর জানার জন্য আমাকে একটা প্রসেস অফ ইনকোয়ারি দিয়ে যেতে হবে, আর সেই সেটা সেটাই হলো আমার রিসার্চ অ্যাক্টিভিটি। নাও দি কোশ্চেন ইজ, আমি আমার আমার মনে প্রশ্নটা কখন আসবে, যখন আমি একটা প্রবলেমের মধ্যে আসি। মানুষের জীবনের আরেকটা বেসিক ইনস্টিংক্ট হলো যে একটা মানুষ, আমরা মানুষ কখনো কোনো সমস্যা নিয়ে আসি সমস্যা করতে রাজি না। যখনই আমরা কোনো একটা সমস্যায় পড়বো, যখনই কোনো একটা সমস্যা দেখব, তখনই আমরা সেই সমস্যাটাকে কি বলে একটু সলভ করার চেষ্টা করবো, সমস্যা থেকে বেরিয়ে আসতে চেষ্টা করবো। যখনই আমি কোনো সমস্যায় পড়বো তখন আমি সমস্যাটা নিয়ে ভাববো, বিকজ আমি সমস্যার মধ্যে বেশিক্ষণ থাকতে রাজি না। তো সমস্যা থেকে আমার আসবে কিছু কোশ্চেন, তাহলে আমার আমার রিসার্চের কিন্তু শুরুটা হবে একটা প্রবলেম দিয়ে। আমি একটা প্রবলেমকে আইডেন্টিফাই করব, সেই প্রবলেম নিয়ে আমি ভাববো, ভাবলে পরে সেই প্রবলেম থেকে আমার মনে কিছু প্রশ্ন জাগ্রত হবে, কিছু প্রশ্ন আসবে, আমি সেই প্রশ্নের উত্তর জানতে চাইব। আর সেই প্রশ্নের উত্তরটা জানতে হলে আমাকে কি করতে হবে, কিছু ইনকোয়ারি করতে হবে, কিছু অনুসন্ধান করতে হবে, আর সেই অনুসন্ধান করে আমি কিছু নলেজ গেইন করব, আমার কিছু ইনভেনশন হবে, আর সেই ইনভেনশন থেকে কিছু নলেজ আসবে, আর সেই নলেজ দিয়ে ফাইনালি আমি কি করব, আমার এই প্রবলেমটাকে আমি সলভ করব। সো দিস ইজ দ্য মানে একাডেমিক সিকোয়েন্স, যে তাহলে আমার আমার রিসার্চটা কিন্তু রিসার্চের শুরু কিন্তু প্রবলেম দিয়ে, দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট, ভাইটালি ইম্পর্টেন্ট থিং। আমার রিসার্চের শুরু একটা প্রবলেম দিয়ে, সেই প্রবলেমটা আমার সামনে আসবে, সেই প্রবলেম নিয়ে আমি ভাববো, ভাবতে ভাবতে আমার মাথায় কিছু প্রশ্ন আসবে, সেই প্রশ্নের উত্তর আমি জানতে চাইব কিভাবে, থ্রু ইনকোয়ারি। আর সেই ইনকোয়ারি এটি কিন্তু অ্যাকচুয়ালি রিসার্চ অ্যাক্টিভিটি, আর এই অ্যাক্টিভিটি মানে অ্যাট দি এন্ড অফ দিস অ্যাক্টিভিটি আমরা কিছু নলেজ গেইন করব, আর সেই নলেজ দিয়ে আমি আমার প্রবলেমটাকে সলভ করব। এটি হলো আমার একাডেমিক সিকোয়েন্স অফ দি রিসার্চ অ্যাক্টিভিটি। সো মাই মানে মানে ইম্পর্টেন্ট মেসেজ ফর অল অফ ইউ ইজ research, if you like to research, you have to have a problem. সেই প্রবলেমটা হইতে পারে আপনার প্রফেশনাল লাইফের কোন প্রবলেম, আপনার ক্লিনিক্যাল লাইফের কোন প্রবলেম, আপনার প্র্যাকটিক্যাল লাইফের কোন প্রবলেম। ওয়াইডার পার্সপেক্টিভ চিন্তা করেন, এটা হইতে পারে কোন একটা সোশ্যাল প্রবলেম, এটা হইতে পারে কোন পলিটিক্যাল প্রবলেম, হইতে পারে কোন মানুষের অন্যান্য জীবনের অন্যান্য আসপেক্টের কোন প্রবলেম। সুতরাং আমাকে প্রবলেমটা আইডেন্টিফাই করতে জানতে হবে। তাহলে এখন প্রশ্নটা দাঁড়াইলো যে হোয়াট ইজ অ্যাকচুয়ালি দ্য প্রবলেম। সো প্রবলেমটা তাহলে আমার কি প্রবলেম, তাহলে
যে এই এই যে প্রবলেমটাকে সলভ করলাম, সেই প্রবলেমটাকে সলভ করার প্রক্রিয়াটাই আমার রিসার্চ অ্যাক্টিভিটি, তাহলে দাঁড়াচ্ছে কি আমার রিসার্চ অ্যাক্টিভিটি ইটস এ প্রবলেম সলভিং অ্যাক্টিভিটি। আমি বলবো খুবই সিম্পল একটা কনসেপ্ট হলো রিসার্চের, ইটস এ প্রবলেম সলভিং অ্যাক্টিভিটি। তো কেমন হবে সেই অ্যাক্টিভিটিটা, কন্ডিশন হলো যে আমার সেই অ্যাক্টিভিটি হইতে পারে সাইন্টিফিক অ্যাক্টিভিটি এবং হইতে পারে সিস্টেম্যাটিক অ্যাক্টিভিটি, ইথিক্যাল অ্যাক্টিভিটি হইতে হবে। তাহলে আমি একটা প্রবলেম সলভ করার জন্য আমি যে কাজগুলো করবো রিসার্চ অ্যাক্টিভিটি, তবে একটু প্রিকন্ডিশন হলো খুব সাইন্টিফিক ওয়েতে করতে হবে, সিস্টেম্যাটিক ওয়েতে করতে হবে এবং ইথিক্যাল ওয়েতে করতে হবে। সো দিস ইজ অ্যানাদার কমপ্রিহেনসিভ ডেফিনেশন অফ দি রিসার্চ অ্যাক্টিভিটি, সাইন্টিফিক অ্যান্ড সিস্টেম্যাটিক সার্চ ফর নলেজ। Why? To answer certain question and to solve a particular problem. It is our research activity. That is, if our research problem is started, then our question is, what is the problem? Problem data, we know that a problem is the expectation minus reality. This idea is that we have our problem to identify. কিন্তু আমার বাস্তবতা কি, গ্যাপ আছে কিনা, সেই গ্যাপ থাকবে সেটি একটা প্রবলেম। যেমন আমি একটা পেশেন্টকে চিকিৎসা করলাম, আমার অ্যাকর্ডিং টু মাই নলেজ প্রেসক্রাইব করলাম, কিন্তু আমার ঔষধ রোগী ভালো হচ্ছে না, তাহলে এটি কিন্তু আমার কাছে একটা প্রবলেম। আমার এখানে এক্সপেকটেশন হলো যে আমার রোগীটা ভালো হবে, কিন্তু বাস্তবতা হলো আমার পেশেন্টটা ভালো হচ্ছে না, আমার এক্সপেকটেশন এবং রিয়েলিটির মধ্যে একটা গ্যাপ, এটা একটা প্রবলেম। আমি আজকাল বলি যে খুব ইয়াঙ্গার এইজে আমাদের কমিউনিটিতে আমাদের লোক মনে করেন 30 ইয়ার্স আমাদের এবং এমআই হয়ে মানুষগুলো বসে যাচ্ছে অথবা বেড রিটেন হয়ে যাচ্ছে, ওয়ার্কলেস হয়ে যাচ্ছে। তো এই যে ইয়াঙ্গার এই যে এমআই হয়ে আমার রোগগুলো মরে যায়, ইজ এ প্রবলেম। কেন আমি এজ এ ডক্টর, এজ এ সোশ্যাল এলিমেন্ট আমি এটাকে প্রবলেম হিসেবে আমি আইডেন্টিফাই করব, কারণ 30 বছর বয়সে একটা মানুষ মরে যাবে আউট অফ এমআই, দিস ইজ নট মাই এক্সপেকটেশন। আমার এক্সপেকটেশন হলো যে একটা মানুষের 30 বছর বয়সে কেউ আমি মরতে চাই না, কিন্তু বাস্তবতা হচ্ছে আমার 30 বছর বয়সে এমআই হয়ে আমি মরে যাচ্ছি। সুতরাং এইটা কিন্তু একটা প্রবলেম। তো এই প্রবলেমটা আমি পিক আপ করে একটা প্রবলেমটা আমি ভাববো, ভাবলে আমার অনেক প্রশ্ন আসবে, সেই প্রশ্নের উত্তর আমি জানবো, সেই উত্তর দিয়ে আমি আমার প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করবো। আমি দেখবো কি করলে, কোন জায়গাটা অ্যাড্রেস করলে আমাদের লোকদের এই অল্প বয়সে এমআই হবে না, অল্প বয়সে এমআই হয়ে আমার লোকগুলো মরে যাচ্ছে না। তো এই এই যদি এরকম একটা ভাবে আমি অ্যাড্রেস করতে পারি, তাহলে এটা একটা রিসার্চ অ্যাক্টিভিটি হবে। তো এই প্রবলেমটাকে আমি আইডেন্টিফাই করবো, তাহলে প্রথমে প্রবলেম থেকে একটা প্রশ্ন, প্রশ্ন থেকে ইনকোয়ারি থেকে কিছু পেলাম, কিছু নলেজ পেলাম, সেই নলেজ দিয়ে আমি প্রবলেমটাকে সলভ করলাম। আমাদের সামনে নানান রকমের রিসার্চ অ্যাক্টিভিটি আমরা করতে পারি। তো ব্রডলি আমরা ডাক্তাররা আমাদের মেডিকেল ফিল্ডে আমাদের সমস্ত রিসার্চের নিয়ে আমরা ডিল করি, সেগুলো মূলত এই 6 প্রকার, মূলত কোয়ান্টিটেটিভ রিসার্চ, কোয়ালিটেটিভ রিসার্চ, বেসিক অর পিওর রিসার্চ, অ্যাপ্লাইড অর প্র্যাকটিক্যাল রিসার্চ, ডেসক্রিপটিভ রিসার্চ, অ্যানালিটিক অর এক্সপ্লানেটরি রিসার্চ। এই জিনিস আমরা আমাদের মোটামুটি আমাদের ছাত্ররা থিসিস ডিসার্টেশন করে এগুলো বেশিরভাগ এগুলোর মধ্যে পড়ে যায়। তো একটুখানি বলি যে কোনটাকে আমি কোয়ান্টিটেটিভ রিসার্চ বললো, কোনটাকে আমি কোয়ালিটেটিভ রিসার্চ বললো। যেমনটি একটু আগে বললাম যে আমার রিসার্চ প্রসেসটা কিন্তু ওয়ান কাইন্ড অফ ইনপুট, আর সেই ইনপুট দিয়ে আমি কিছু একটা ডেটা বের করে নিয়ে আসবো, কিছু একটা নলেজ গেইন করবো, আমি কিছু একটা জানতে চাই। প্রশ্ন হলো আমি যা জানতে চাই সেই জিনিসটা কি কোয়ান্টিটেটিভ ইস্যু নাকি কোয়ালিটেটিভ ইস্যু, দ্যাট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং। যদি আমি যে জিনিসটা রিসার্চ করে বের করে আনতে চাই সেটা যদি কোয়ান্টিটেটিভ ইস্যু হয়, তাহলে সেটা হবে কোয়ান্টিটেটিভ রিসার্চ, আর যদি সেটা একটা কোয়ালিটেটিভ ইস্যু হয় সেটা
সুতরাং এটা হবে একটা কোয়ান্টিটেটিভ রিসার্চ। আমি যদি এরকম চিন্তা করি যে আমার হাসপাতালে যে পেশেন্টগুলো আসতেছে চিকিৎসা নিয়ে চলে যাচ্ছে, আমি যদি আমার এই পেশেন্টদের উপর রিসার্চ করি, যদি জিজ্ঞেস করি যে আপনি যে হাসপাতালে 7-10 দিন ছিলেন চিকিৎসা নিলেন আজকে সুস্থ হয়ে পাই যাচ্ছে, তো আমার এই হাসপাতালের কর্মকাণ্ড সম্পর্কে আপনি কিছু কমেন্ট করেন, তো হাসপাতালটা কেমন লাগে, হাসপাতালের কি বলে চিকিৎসা কেমন, খাবারের মান কেমন, ওষুধ পেয়েছিলেন কিনা, ডাক্তার কেমন আচরণ করলো, তারপরে নার্স কেমন আচরণ করলো, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন, ওভারঅল কমেন্ট করেন। এই রোগীরা যে কমেন্ট করবে, কমেন্ট উত্তরগুলো আমরা পাবো, যে ডাটাগুলো পাবো, এটা কিন্তু একটা কোয়ালিটেটিভ ইস্যু। সুতরাং এই ধরনের রিসার্চ আমি যদি করি তাহলে সেটা একটা কোয়ালিটেটিভ টাইপ অফ রিসার্চ। আজকে COVID-19 থেকে যারা বেঁচে আসছে, আপনি তাদের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করেন, জাস্ট খালি তাদেরকে কিছু কোশ্চেন, কিছু প্রশ্ন দিবেন যে আপনারা আপনাদের অভিজ্ঞতা সম্পর্কে বলেন, জীবন সম্পর্কে বলেন, জীবনের ফিলসফি সম্পর্কে বলেন। COVID-19 কিন্তু অনেকের জীবনের ফিলসফি চেঞ্জ করে দিয়েছে। সুতরাং যারা কি কোভিড সার্ভাইভ, আপনি তাদের ওটা রিসার্চ করেন না, আপনি বলেন না যে আপনারা যখন আক্রান্ত হয়েছেন আপনার কেমন লাগছে, হাসপাতালে গিয়ে আপনি কেমন চিকিৎসা পেয়েছেন, চিকিৎসার পর আপনি ভালো হয়ে আসছেন, কেমন লাগছে আপনার, আপনার মানে জীবন দর্শন সম্পর্কে আপনি একটু বলবেন, তাদের অভিজ্ঞতা বলবে, কোভিড সার্ভাইভাল পেশেন্ট তাদের অভিজ্ঞতা সম্পর্কে বলবে। আপনি এরকম রিসার্চ করেন, করার পর অনেকে বলতেছি যে এখানে মানে মানে কি বলে মর্টালিটি হচ্ছে তাদের যাদের বডিতে সাইটোকাইন স্টর্ম ডেভেলপ করে। এখন আপনি একটু চিন্তা করেন তো যে এমন একটা কাজ করেন, এমন একটা রিসার্চ করেন, করে বের করেন যে হোয়াট ইজ দা মলিকুলার বেসিস, মলিকুলার মেকানিজম, মলিকুলার মেকানিজম অফ দি সাইটোকাইন স্টর্ম ইন COVID-19 পেশেন্ট। একদম মলিকুলার মেকানিজম অফ দি সাইটোকাইন স্টর্ম ইন COVID-19 পেশেন্ট, দ্যাট উইল বি দা বেসিক রিসার্চ অর পিওর রিসার্চ। এখন অ্যাপ্লাইড বা প্র্যাকটিক্যাল রিসার্চ কোনটা, বলছে যে একদম প্র্যাকটিক্যাল প্রবলেম ওরিয়েন্টেড রিসার্চ। আমি যে একটা বেসিক রিসার্চ করলাম যে মলিকুলার মেকানিজম অফ দি সাইটোকাইন স্টর্ম অফ দি COVID-19 পেশেন্ট, দ্যাটস আ বেসিক রিসার্চ। কিন্তু এইটুকু রিসার্চ দিয়ে আপনি কিন্তু COVID-19 পেশেন্টের কোনো উপকার করতে পারবেন না। রাইট এট দিস মোমেন্ট এইটুকু প্যাথোফিজিওলজিক্যাল মেকানিজম, মলিকুলার মেকানিজম অফ সাইটোকাইন স্টর্ম, এই নলেজ দিয়ে আমার আমার COVID-19 পেশেন্টে যে রোগীটা আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি, তাকে এই নলেজ দিয়ে এইটুকু নলেজ তার সাথে শেয়ার করে তার কোনো উপকার হবে। প্র্যাকটিক্যাল রিসার্চ হবে তখনই যখন আপনি এই যে সাইটোকাইন স্টর্মের বেসিক মেকানিজম আবিষ্কার করলেন, আপনি সেই বেসিক মেকানিজমের নলেজটাকে অ্যাপ্লাই করে, নলেজটাকে বেস করে এইবার যদি আপনি কোনো ড্রাগ ডেভেলপ করতে পারেন, যে ড্রাগটা COVID-19 পেশেন্টের যে সাইটোকাইন স্টর্ম হওয়ার যে প্যাথোফিজিওলজিক্যাল মেকানিজম, মলিকুলার মেকানিজম, সেই মেকানিজমটাকে স্টপ করে দিবে, হল্ট করে দিবে এবং আমার COVID-19 পেশেন্টটা বেঁচে যাবে, এরকম একটা ড্রাগ যদি আবিষ্কার করতে পারেন, সেই ড্রাগটা হবে, সেই আবিষ্কারটা হবে আপনার প্র্যাকটিক্যাল রিসার্চ বা অ্যাপ্লাইড রিসার্চ। প্র্যাকটিক্যাল একদম এক্সিস্টিং প্রবলেম ওরিয়েন্টেড রিসার্চ ডাইরেক্টেড টু সলভ দ্য প্রবলেম। তো বেসিক এবং অ্যাপ্লাইডের মধ্যে এতটুকুই পার্থক্য। আপনি যদি মনে করেন যে বের করে ফেলেন না মানে হাউ ম্যালিগন্যান্ট সেল মাল্টিপ্লাই, কি করে একটা ম্যালিগন্যান্ট সেল মাল্টিপ্লাই করে, একটা মলিকুলার মেকানিজম, দ্যাট উইল বি দ্য বেসিক রিসার্চ। আর এই মলিকুলার মেকানিজমের মানে নলেজটার উপর ডিপেন্ড করে আপনি যদি একটা ড্রাগ ডেভেলপ করতে পারেন যে টু স্টপ দ্য মাল্টিপ্লিকেশন অফ দ্য ম্যালিগন্যান্ট সেল এন্ড দ্যাট উইল হেল্প টু কিউর দ্য ম্যালিগন্যান্সি, দ্যাট উইল বি দ্য প্র্যাকটিক্যাল অর অ্যাপ্লাইড রিসার্চ। কোনটাকে আমরা ডিসক্রিপটিভ রিসার্চ বলবো, কোনটাকে আমরা অ্যানালাইটিক্যাল রিসার্চ বলবো, কেন এই লোকটার একটা কান, কেন এই লোকটার দুইটা কান, কেন এই লোকটার একটা হাত, এসব বলা যাবে না। আপনি শুধু বলবেন যে আমি এখানে
পনেরোটা লোক দেখছি বা বিশটা লোক দেখেছি, বিশটা লোকের মধ্যে কি বলে আটটা লোকের দুইটা কান আছে, দুইটা লোকের একটা একটা করে কান আছে, এতটুকু শেষ। ডেসক্রাইব, আমরা যে রোগীদেরকে প্রথমে যে কি বলে তার সাইন সিমটম গুলো রেকর্ড করি, এটা কিন্তু একটা ডেসক্রিপটিভ টাইপ অফ রিসার্চ, যে রোগীর কি হয়েছে, আপনার কি সমস্যা, আপনার কি কোন কোন প্রবলেম গুলো আপনি বলেন, তারপর রোগীকে এক্সামিন করতেছেন, তার সাইন দেখতে পাচ্ছেন কি কি সাইন তার মধ্যে আছে, তার শরীর আছে, পরীক্ষা করলেন কি কি রিপোর্ট আপনি পাইলেন, রেজাল্ট কি পাইলেন, এগুলো সব রেকর্ড করি আমরা। এই রেকর্ড যে করলাম এটা হলো ডেসক্রিপটিভ, সিম্পলি ডেসক্রিপটিভ। যেমন আরেকটা উদাহরণ দিই আপনাকে, আপনি যদি মনে করেন যে আপনি কি বলে গয়েটারের উপর একটা রিসার্চ করবেন, করেন একটা ডেসক্রিপটিভ রিসার্চ, করে আপনি কি বলবেন, আপনি বলবেন যে আমি বাংলাদেশে সারা বাংলাদেশ ঘুরেছি, ঘুরে দেখেছি গয়েটার পাওয়া যায় শুধুমাত্র রংপুরে, ব্যাস এতটুকুর মধ্যে থাকি, এতটুকুর মধ্যে শেষ করি, এটা হবে ডেসক্রিপটিভ রিসার্চ। আপনি বলেন রংপুরে যারা গয়েটারে ভোগে তাদের মধ্যে বেশিরভাগ ফিমেল, খুব মানে মেল ফিমেল বেশি মেল কম, এতটুকুর মধ্যে শেষ করে দেন রিসার্চটা, আপনার ডেসক্রিপটিভ রিসার্চ। আপনি বলে দেন আমি রংপুরে দেখেছি যারা গয়েটারে ভোগে তারা কেমন জানি ইন্টেলেকচুয়ালি ডাল, বোকা বোকালো, এতটুকুর মধ্যে শেষ করেন আপনার ডেসক্রিপটিভ রিসার্চ। কিন্তু যদি আপনি প্রশ্নটা এইভাবে করেন যে সারা বাংলাদেশের কোথাও গয়েটার নাই, রংপুরে কেন গয়েটার, কারণটা কি, একটু খুঁজে বাড়ি করি, that will be analytical type of research. আপনি এবার এই রিসার্চটা করে কি বলবেন যে রংপুরের পানিতে সবজিতে খাবারে কোথাও কোনো আয়োডিন নেই আর না থাকার কারণে এদের মধ্যে গয়েটার হচ্ছে। এই যে আপনি কারণ বের করে ফেললেন, এই কারণ বের করাটাই হলো অ্যানালাইটিক্যাল রিসার্চ। আমি সবসময় বলি ডেসক্রিপটিভ রিসার্চ আর অ্যানালাইটিক্যাল রিসার্চের মধ্যে পার্থক্য শুধু একটা জায়গায়, সেটা হলো ডেসক্রিপটিভ রিসার্চ মানে আমি যা যা দেখলাম, যা যা পাইলাম, যা যা শুনলাম বলে চলে গেলাম, শেষ। কিন্তু আমি যাহা দেখিলাম তাহা কেন দেখিলাম, আমি যাহা পাইলাম তা কেন হইল, যদি সেই কারণটা খুঁজে বের করি তখনই সেটা হয়ে যাবে অ্যানালাইটিক্যাল রিসার্চ। ওকে, তাহলে আমরা মোটামুটি এই এই কয়েকটা রিসার্চই আমরা দেখি। সবচেয়ে বেশি করি আমরা এই কোয়ান্টিটেটিভ কোয়ালিটেটিভ, বেসিক রিসার্চ আমরা খুবই কম করি, আমরা বেশি করি অ্যাপ্লাইড রিসার্চ, ডেসক্রিপটিভ, অ্যানালাইটিক্যাল রিসার্চ, এগুলো আমরা করি। বেসিক রিসার্চ কম হয়, আমরা কম করি। তাহলে ডেসক্রিপটিভ আর অ্যানালাইটিক্যাল রিসার্চ এর মূল জিনিস হলো যে আমরা কজ ইফেক্ট রিলেশনশিপটা আমরা দেখবো অ্যানালাইটিক্যাল রিসার্চে, এটা কিন্তু আমরা ডেসক্রিপটিভ রিসার্চে দেখবো না। তো এটাই বলছে যে আপনার আমরা যখন একটা রোগীর সাইন সিমটম গুলাকে রেকর্ড করি, এটা কিন্তু একটা ডেসক্রিপটিভ টাইপ অফ রিসার্চ, আপনার এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এই হলো, এই হয়েছে, ফিনিশ। কিন্তু এই যে রেকর্ডটা আমি করলাম, এই রেকর্ডের উপরে বেস করে আপনি ইউ অ্যাজ এ ফিজিশিয়ান, ইউ অ্যাজ এ প্রফেসর, আপনি কিন্তু আপনার অ্যানালাইটিক্যাল ব্রেইনটাকে ইউটিলাইজ করবেন, করে চিন্তা করবেন এই লোকটার এটা হয়েছে, এটা কেন হলো, ওইটা কেন হলো, ওইটা কেন হলো, এইভাবে আপনি অ্যানালাইটিক্যালি চিন্তা করবেন, করে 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 আলটিমেটলি একটা ডায়াগনোসিসে চলে আসবেন। এই যে আপনি এই ডেসক্রিপটিভ রিসার্চের সাইন সিমটম এর উপর ডিপেন্ড করে আপনি যেটা কারণ খুঁজে বের করে ফেললেন যে এই কারণে আমার রোগীটার এই জিনিসটা হয়েছে, এই কারণে আমার রোগীটার ভমিটিং হচ্ছে, এই কারণে আমার রোগীটার মানে মাসল ওয়েস্টিং হচ্ছে, এই যে আপনি কমেন্টটা করে ফেললেন, দ্যাট ইজ অ্যাকচুয়ালি দ্য অ্যানালাইটিক্যাল রিসার্চ। সুতরাং আপনি কিন্তু অ্যাজ এ ফিজিশিয়ান এভরিডে ডেসক্রিপটিভ রিসার্চ করতেছেন, এভরিডে অ্যানালাইটিক্যাল রিসার্চ করতেছেন ওভার ইউর পেশেন্ট, জাস্ট শুধু যেগুলো রেকর্ড করলেই হলো। তাহলে এগুলো আমার মোটামুটি বেসিক টাইপস অফ রিসার্চ, কেবলমাত্র ওই সাবজেক্টই প্রযোজ্য, ওই সাবজেক্টের বাহির গেলে কিন্তু ওই শব্দের ওই মিনিং আর প্রযোজ্য হবে না। আমাদের ডাক্তারিতে মেডিকেল মেডিকেল সায়েন্সে কিছু কিছু পিকুলিয়ার শব্দ আছে, তার পিকুলিয়ার কিছু মিনিং আছে, যে শব্দের যেই মিনিংটা এগ্রিকালচারাল সেক্টরে প্রযোজ্য নয়। তো এরকম রিসার্চ কিছু জার্গন আছে, জার্গনের একটা বিশিষ্ট উদাহরণ আমি দিতে পারি, এটা আমার এক্সপেরিয়েন্স, আমার ইনোভেশন। আমরা আজকাল সোশ্যাল মিডিয়াতে কমিউনিকেট করি থ্রু ফেসবুক, থ্রু মেসেঞ্জার, আমরা কিন্তু মেসেজ লিখি, মেসেঞ্জারে মেসেজ লিখতে গিয়ে আমরা কিন্তু অনেক জার্গন ব্যবহার করি, আমরা ওমাই লিখি, ও মাই গড, এটা কিন্তু একটা পিকুলিয়ার শব্দ এবং এই শব্দের ব্যবহার কেবলমাত্র মেসেঞ্জারে চলে আর কোথাও হচ্ছে না। সুতরাং এই যে ওএমজি, এটা কিন্তু জার্গন, আমরা আমরা বলি যে কি বলে এইচবিজি বলি,
কাউকে বলি যে এইচবি বলে যে হ্যাপি বার্থডে, এই যে এইচবিডি বললাম এটা পার্টিকুলার শব্দ মেসেঞ্জারে চলে, কিন্তু এটা কিন্তু মেসেঞ্জারের একটা জার্গন এইচবিডি হ্যাপি বার্থডে, এটা কিন্তু ভেরি ডিসক্লেমার নয়। আমরা আমরা লিখি যে টিএন থ্যাঙ্কস ইন অ্যাডভান্স লিখি, এটা কিন্তু এক ধরনের জার্গন ফর মেসেঞ্জার, টিএন থ্যাঙ্কস ইন অ্যাডভান্স টিএন জানি বলি এগুলা। তো এইগুলো হলো আমার জার্গন। একইভাবে আমার রিসার্চে কিন্তু কতগুলো জার্গন আছে, বিশেষ বিশেষ শব্দ, যেমন তার একটা জার্গন হলো যে পপুলেশন। আমরা রিসার্চে পপুলেশন বলতে কি বুঝি, পপুলেশন মানে হলো এন্টায়ার গ্রুপ অফ দি স্টাডি এলিমেন্ট, গোটা গোটা টোটাল গ্রুপ অফ দি স্টাডি এলিমেন্ট হলো পপুলেশন। আরেকটা খুব সুন্দর শব্দ দিয়ে পপুলেশনকে ডিফাইন করে যে দি গ্রুপ অফ পিপল ওভার হুইচ স্টাডি রেজাল্টস আর এক্সট্রাপোলেটেড। কথার মিনিং কি, মিনিং খুব সহজ, আপনি আপনি এগুলো সব বাদ দেন, আপনি চিন্তা করেন এইভাবে যে আপনি একটা রিসার্চ করেছেন, একটা রিসার্চ করে আপনি একটা কিছু ফাইন্ডিং পেয়েছেন, কিছু একটা পেয়েছেন, যে ফান্ডিংসটা আপনি পেয়েছেন সেই ফান্ডিংসটা হাতে নিয়ে আপনি চোখটা বন্ধ করে আপনি নিজেকে প্রশ্ন করেন তো যে এই যে রিসার্চ করে ফান্ডিংস পেয়েছি, এই ফান্ডিংসটা কার জন্য, এই ফান্ডিংসটা কার জন্য, আপনার এই প্রশ্নের উত্তর যা হবে সেটি কিন্তু আপনি ডায়াবেটিসের একটা ঔষধ, ডায়াবেটিসের একটা ঔষধ করে দাবি করছেন যে এই ঔষধটা ডায়াবেটিস, এই আবিষ্কারটা নিয়ে আপনি চিন্তা করেন তো দেখি, বলেন তো নিজেকে প্রশ্ন করেন যে এই আবিষ্কারটা করে আমি যে ফাইন্ডিংসটা পাইলাম, আমি যে ঔষধটা আবিষ্কার করলাম, এই ওষুধটা কার জন্য, উত্তর হবে পৃথিবীর সব ডায়াবেটিক রোগীর জন্য। সুতরাং আপনার পপুলেশন হবে এখানে অল ডায়াবেটিক পেশেন্টস। এই যে কথা বলতে এই দি পপুলেশন ওভার দি স্টাডি রেজাল্টস আর এক্সট্রাপোলেটেড, এটা হলো পপুলেশন এন্টায়ার গ্রুপ অফ দি স্টাডি সাবজেক্টস। আমি বাংলাদেশের ডাক্তারদের মিন ব্লাড প্রেসার কত জানতে চাই, তাহলে আমার পপুলেশন হবে বাংলাদেশের সকল ডাক্তার, সকল ডাক্তার। আমি বাংলাদেশের হেলথ বাংলাদেশের ছাগলের করতে পারে, তো তার ক্ষেত্রে কিন্তু পপুলেশন হবে বাংলাদেশের ফলাফল। তাহলে ওই প্রফেসর সাহেব সেই ফান্ডিংসটা বেশিরভাগ ক্ষেত্রে অনেক বড়, কোন ক্ষেত্রে পপুলেশন হয়, এই যে একটা উদাহরণ দিলাম যে বাংলার কি বঙ্গোপসাগরের সকল মাছ কিন্তু ইনফিনিট পপুলেশন, বাংলাদেশের সকল গোলাপ এটা কিন্তু একটা ইনফিনিট পপুলেশন, কিন্তু বাংলাদেশের সকল ডাক্তার এটা কিন্তু একটা ফিনিট পপুলেশন, পপুলেশন কুড বি ফিনিট, কুড বি ইনফিনিট, এবং মোস্ট অফ দ্য কেসেস পপুলেশন ইজ ভেরি লার্জ বিগ। সুতরাং একজন রিসার্চারের পক্ষে কোনোদিন সম্ভব নয় এই পপুলেশনের প্রত্যেকটা এলিমেন্টের কাছে গিয়ে কোনোদিন সম্ভব নয়, আমরা গ্রুপটার নাম হইল আপনি বাংলাদেশের ডাক্তারদের
আমার পপুলেশন হলো অল ডক্টর বাংলাদেশ, এবং আমার 80,000 ডাক্তার আছে আপনি ধরে নেন, আপনাকে সম্ভব নয় আপনার এই 80,000 ডাক্তার কাছে জানেন আমি শুধু একটু সেটি ভেরিয়েবল, আর প্রকাশ করেন বা প্রকাশ করেন তখন আমি আপনাকে ছোট্ট পার্থক্য আছে, তারপরে আসেন এই তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট, প্যারামিটার মানে কি, স্ট্যাটিস্টিক্স মানে কি, ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স মানে কি, প্যারামিটার মানে হলো সামারি ভ্যালু অফ দি পপুলেশন, স্ট্যাটিস্টিক্স মানে হলো সামারি ভ্যালু অফ দি স্যাম্পল। আমি সহজ করে দেই, ধরেন আমি জানতে চাই বাংলাদেশের ডাক্তার তাহলে আমার পপুলেশন হলো অল ডক্টরস অফ বাংলাদেশ, এবং আমার এই পপুলেশনের সাইজটা হলো 80,000, 80,000 আমার পপুলেশন সাইজ। আপনি বলেন আল্লাহ তাআলা আপনাকে এমন একটা ক্ষমতা দিয়েছে, আপনি একা একা 7 দিনের মধ্যে 80,000 ডাক্তারের প্রত্যেকের ব্লাড প্রেশার মেজার করে ফেলেছেন, একটা স্বপ্নের কথা। তাহলে যদি বাস্তবায়িত হয় আপনি একা একা 7 দিনে 80,000 ডাক্তারের ব্লাড মেজার করে ফেলেছেন, তাহলে আপনার হাতে কিন্তু 80,000 ভ্যালু চলে আসছে। এবার আপনি 80,000 ভ্যালুটা মিন করেন, অ্যাথমেটিক মিন তৈরি করেন, মনে করেন সেই অ্যাথমেটিক মিনটা হলো 130 মিলিমিটার মার্কেট, তাহলে এইটা হবে আপনার প্যারামিটার, সামারি ভ্যালু অফ দি টোটাল পপুলেশন প্যারামিটার। কিন্তু আমরা যদি কাজটি এইভাবে করতে পারবো না বা করবো না, আমরা কিন্তু কাজ করবো বাস্তবে একটা স্যাম্পলের উপরে। আপনি ধরেন আপনার স্যাম্পলের মধ্যে 4,000 ডাক্তার আছে, এবং এই 4,000 ডাক্তারের ব্লাড প্রেশার আপনি সত্যি সত্যি মেজার করেন এবং 4,000টা ভ্যালু পাবেন, এই 4,000টা ভ্যালুটা মিন তৈরি করেন, মনে করেন সেই মিনটা 125 মিলিমিটার মার্কারি, এবং সেটা হবে আপনার স্ট্যাটিস্টিক্স। তাহলে মানে মূল কথা হলো প্যারামিটার মানে সামারি ভ্যালু অফ দি টোটাল পপুলেশন, আর স্ট্যাটিস্টিক্স মানে হলো সামারি ভ্যালু অফ দি স্যাম্পল। আমরা মনে রাখবো এইভাবে পি ফর পি এস ফর এস, প্যারামিটার গোজ উইথ পপুলেশন, স্ট্যাটিস্টিক্স গোজ উইথ দ্য স্যাম্পল। ওকে, এখন আমরা কি প্যারামিটারটা বুঝালাম, স্ট্যাটিস্টিক্সটা বুঝালাম, সামারি ভ্যালু অফ দি পপুলেশন হলো প্যারামিটার, আর সামারি ভ্যালু অফ দি স্যাম্পল হলো আমার স্ট্যাটিস্টিক্স। এবার একটা ছোট্ট প্রশ্ন নিজেকে করেন তো, যে আপনি রিসার্চ করতেছেন কোন জিনিস কি খুঁজে পাওয়ার পারছেন, আপনি কি প্যারামিটারকে খুঁজে পাওয়ার জন্য রিসার্চে নামলেন নাকি স্ট্যাটিস্টিক্স কে খুঁজে পাওয়ার জন্য রিসার্চে নামলেন? উত্তরটা হবে যে আমি প্যারামিটারকে খুঁজতেছি। আমি রিসার্চার, আমি কিন্তু কোনোদিনও সামারি ভ্যালু অফ দি স্যাম্পল নিয়ে ইন্টারেস্টেড না, আমি কিন্তু পাগল হয়েছি সামারি ভ্যালু অফ দি স্যাম্পলের জন্য না, আমি কিন্তু পাগল হয়েছি ফর প্যারামিটার। আমি চাই বাংলাদেশের ডাক্তারদের মিন ব্লাড প্রেশার, তার মানে কি আমি পপুলেশন প্যারামিটার সম্পর্কে আমি ইন্টারেস্টেড, আমি পাগল হয়েছি ফর পপুলেশন প্যারামিটার। কিন্তু মানে দুর্ভাগ্যজনক হলেও সত্য হলো কি, যে আমি কিন্তু সেই পপুলেশন প্যারামিটারটা সরাসরি পাচ্ছি না, বিকজ আমি গোটা পপুলেশন নিয়ে কাজ করতে পারছি না, আমি কাজ করবো একটা স্যাম্পলের উপরে।
সুতরাং আমার হাতে কিন্তু বাস্তবে চলে আসছে স্যাম্পল স্ট্যাটিস্টিক্স, কিন্তু আমি কিন্তু মনে মনে চাচ্ছি পপুলেশন প্যারামিটার। দিস ইজ দ্য আইরনি অফ ইচ অ্যান্ড এভরি রিসার্চার। মানে এইভাবে প্রত্যেকটা রিসার্চার প্রতিদিন দিন শেষে সে একটা সমস্যায় পড়ে যায়। সমস্যাটা হলো এই, সে চায় একজনকে, কিন্তু সে হাতের কাছে পায় আরেকজনকে। রিসার্চার মনে মনে চাইতেছে কাকে, প্যারামিটারকে। রিসার্চার মনে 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 মানে কি বলে খুঁজতেছে কাকে, প্যারামিটারকে, কিন্তু সে বাস্তবে হাতের কাছে পায় স্ট্যাটিস্টিক্সকে, কারণ সে কাজ করেছে স্যাম্পলের উপরে। দিস ইজ এ বিগ প্রবলেম ফর দি রিসার্চার, কারণ রিসার্চার মনে মনে যাকে চাইলো তাকে কিন্তু সে পায় নাই, আর রিসার্চার যাকে হাতের কাছে পেয়েছে তাকে কিন্তু রিসার্চার চায় না। এটা তো একটা বিশাল প্রবলেম না, যে আমি যারে চাইলাম তারে পাইলাম না, আর যারে পাইলাম তাকে আমি চাই না। বিগ প্রবলেম। এবার আপনি এই প্রবলেম কিভাবে সলভ করবেন, সেই প্রবলেমটা সলভ করার জন্য আমরা স্ট্যাটিস্টিক্সের উপর ডিপেন্ড করব, আমি কিছু ম্যাথামেটিক্যাল পদ্ধতির উপর ডিপেন্ড করব। কাজটা কি করব, আমি স্যাম্পলের উপর কাজ করে যে ভ্যালুগুলো পেয়েছি, যে ডাটাটা পেয়েছি, যে স্যাম্পল স্ট্যাটিস্টিক্সটা পেয়েছি, সেই স্যাম্পল স্ট্যাটিস্টিক্সটাকে একটা স্ট্যাটিস্টিক্যাল প্রসেস দিয়ে নিয়ে একটা ম্যাথামেটিক্যাল প্রসেস আমি আমার স্যাম্পল ভ্যালু থেকে স্যাম্পল স্ট্যাটিস্টিক্স থেকে বলার চেষ্টা করব যে হোয়াট কুড বি দ্য পসিবল, হোয়াট কুড বি দ্য পপুলেশন প্যারামিটার। এইটার নামই হলো ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স, কনক্লুশন অ্যাবাউট দি পপুলেশন প্যারামিটার বেসড অন স্যাম্পল স্ট্যাটিস্টিক্স। সোজা বাংলা কনসেপ্টটা হলো, আমি স্যাম্পলের উপর কাজ করে আমি যে তথ্য পাইলাম, যে ডাটাগুলো পাইলাম, সেই তথ্যের উপর দাঁড়িয়ে, সেই ডাটার উপর দাঁড়িয়ে থ্রো ম্যাথামেটিক্যাল প্রসেস, থ্রো স্ট্যাটিস্টিক্যাল প্রসেস আমি গেজ করার চেষ্টা করব, ফোরকাস্ট করার চেষ্টা করব, প্রেডিক্ট করার চেষ্টা করব যে আমার পপুলেশন প্যারামিটারটা কি হতে পারে, মানে আমার স্বপ্নের রানী কেমন হতে পারে, সেই জিনিসটা আমি গেজ করব, আমি মানে প্রেডিক্ট করব। এটাই হলো আমার ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স। তাহলে আমার শেষ কথা হলো যে কাজ করব বাস্তবে স্যাম্পলের উপরে, স্যাম্পল থেকে কিছু তথ্য পাবো, কিন্তু দিন শেষে আমি কথা বলবো, কিন্তু ফাইনাল কনক্লুশন করবো ওভার দ্য পপুলেশন প্যারামিটার। তো এই তিনটা জিনিস আমার মাথায় রাখতে হবে। একটু একটু জিজ্ঞেস করছে আমার ডেটা এবং ভেরিয়েবল কত প্রকার, কন্টিনিউয়াস, ডিস মানে কি বলে কোয়ান্টিটেটিভ অ্যান্ড কোয়ালিটেটিভ, এগুলো তো আপনারা জানেন। শুধু আমি দুইটা জায়গায় অ্যাড্রেস করছি, কোয়ান্টিটেটিভ ডেটাটা আবার দুই প্রকার, কন্টিনিউয়াস এবং ডিসক্রিট। কোনটা কন্টিনিউয়াস কোনটা ডিসক্রিট, সিম্পল আনসার, শুধু একটা কথাই মনে রাখবো আমরা, সেটা হলো যে ডাটাগুলো দশমিকে প্রকাশ করা সম্ভব, ফ্র্যাকশনে প্রকাশ করা সম্ভব, ডেসিমালে প্রকাশ করা সম্ভব, সেগুলো কন্টিনিউয়াস ডাটা। যেমন হাইট, বডি ওয়েট, আমার হাইট হইতে পারে না 70 কেজি, হতে পারে না 70.1 কেজি, হতে পারে না 70.3 কেজি, হতে পারে, এটা কন্টিনিউয়াস, মানে ইট কুড বি এক্সপ্রেসড ইন ডেসিমাল, ইট কুড বি এক্সপ্রেসড ইন ফ্র্যাকশন। বাট ডিসক্রিট ডাটা কখনো ডেসিমালে প্রকাশ করা যাবে না, ডিসক্রিট ডাটা হবে শুধুমাত্র হোল নিউমেরিক্যাল ভ্যালু, 2, 3, 4 এরকম। যেমন আপনার ফ্যামিলি মেম্বার কয়েছেন, বাচ্চা কাচ্চা কয়েছেন, আপনি কখনো বলতে পারবেন না আমার বাচ্চা 2.5টা, আপনাকে বলতে হবে আমার বাচ্চা 3টা, 6টা, 8টা, 12টা, কিন্তু কখনো বলতে পারবেন না যে 10.5, এটা বলা যাবে না। সুতরাং এটা ডিসক্রিট। হাসপাতালে বেড সংখ্যা কত, ডিসক্রিট। প্রতিদিন আমার আউটডোরে কয়টা পেশেন্ট আছে, ডিসক্রিট ডাটা। কোয়ালিটেটিভ ডাটাটা আবার দুই প্রকার, একটা হলো নমিনাল, একটা হলো অর্ডিনাল। নমিনাল কোনটা, অর্ডিনাল কোনটা? সিম্পল উত্তর, নমিনালটা হলো যে কোয়ালিটেটিভ ডাটা শুধু আইডেন্টিফাই করবে কিন্তু কোনো র্যাঙ্কিং করবে না, নো র্যাঙ্কিং, নো সিকোয়েন্সিং। যেমন আপনার জেন্ডার, জেন্ডার কিন্তু ভেরিয়েবল, জেন্ডার বা সেক্স এটা কিন্তু ভেরিয়েবল, আর আমার জেন্ডারের ডাটা হলো মেল এবং ফিমেল। এই যে মেল এবং ফিমেল বললাম, আমি মেল আরেকজন ফিমেল, it does not mean that male is superior to female, it does not mean female is superior to male, no, ekhane kono ordering nai, ekhane kono ranking nai, shudhumatro identification. sutra eta qualitative nominal data. religion, ami muslim, apni hindu, arekjon buddhist, arekjon christian, simply identification. this data does not mean that muslim is better than hindu, hindu is better than buddhist, no. সুতরাং এইগুলো হলো তোমার কি বলে আপনার নমিনাল ডেটা, আনর্যাঙ্কড। কিন্তু যেখানে অর্ডার আছে, র্যাঙ্কিং করা যায়, সেটা কিন্তু অর্ডিনাল টাইপ অফ ডেটা। যেমন টিম অফ দ্য গ্রেট,
people in grade 1, grade 2, grade 3 get 40 marks. Definitely grade 1 is superior to grade 2. Grade 2 is superior to grade 3. Grade 3 is superior to grade 4. So there is a sense of clinical ranking. Sutrang is an ordinal type of data. Is our pain score kori. Ordinal type of data. Is a Glasgow comma scale the ordinal type of data. আপনি ডিজিজকে বলছেন মাইল্ড মডারেট সিভিয়ার অর্ডিনাল টাইপ অফ ডেটা এই হলো আমার র্যাঙ্কিং এই জিনিসটা আপনাকে জানতে হবে কেন কেন আমি এটা জানবো দুইটা কারণ এক এই যে আমি বলেছি একটু আগে আমাকে দিন শেষে ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স করতে হবে আমাকে দিন শেষে আমি স্যাম্পল থেকে যে তথ্য পেয়েছি তার উপর ডিপেন্ড করে একটা ম্যাথামেটিক্যাল প্রসেস দিয়ে গিয়ে আমাকে বলতে হবে যে হোয়াট কুড বি দ্য পসিবল পপুলেশন প্যারামিটার যার জন্য আমি পাগল করেছি তো আপনি কোন ধরনের ম্যাথমেটিক্যাল প্রসেসে যাবেন কোন ধরনের স্ট্যাটিস্টিক্যাল প্রসেসে যাবেন আপনার ডাটাটা কোন ধরনের আপনার ডাটার নেচারটা কি এটাকে কোয়ান্টিটেটিভ কন্টিনিউয়াস নাকি ডিসক্রিট ডিপেন্ড করবে আপনি চুজ করবেন আপনি কোন ধরনের স্ট্যাটিস্টিক্যাল প্রসেসে যাবেন এন্ড দ্যাট ইজ দ্য রিজন হোয়াই ইউ হ্যাভ টু হ্যাভ ক্লিয়ার কনসেপ্ট অ্যাবাউট দিস ডাটা টাইপ আপনি ডাটাটা কালেক্ট করছেন স্যাম্পল থেকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন ধরনের স্ট্যাটিস্টিক্যাল এটা খুবই ইম্পর্টেন্ট আর কি কি নাম আছে দেখেন এত কত কঠিন আপনি আগে একটা জিনিসটা কি ইন্ডিপেন্ডেন্ট আর কি কি নাম আছে বিটা ব্লকার দিলে পরে মানে বিটা ব্লকারটা হলো আমার এক্সপোজার ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আর যদি ব্লাড প্রেসার কমে গেল এটা আমার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ওবেসিটি হলে পরে এমনি হয় তারপরে ওবেসিটি কজাল ফ্যাক্টর এমনি হলো আমার আউটকাম ফ্যাক্টর তো রিসার্চে কিন্তু চারটা শব্দ খুবই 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 ইউজ হয় এক ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল অর এক্সপোজার দুই ডিপেন্ডেন্ট ভেরিয়েবল অর আউটকাম পরিষ্কার থাকতে হবে ভালো লাগলে ভালোবাসা হয় তাহলে এখানে আর আমার কজাল ফ্যাক্টর হলো আপনাকে আমার ভালো লাগছে ভালো লাগাটা হলো এক্সপোজার ভেরিয়েবল এরকম কিন্তু এক্সপোজার আউটকাম আপনি সবকিছুর মধ্যে পাবেন আপনার বাস্তব জীবনে পাবেন আপনার ইমোশনাল লাইফে খুঁজে পাবেন অনেকে তাই তো আমার বাগানে ফুল ফুটছে এই যে ইফেক্ট এটা কিন্তু আউটকাম কিন্তু তার পিছনে কজাল ফ্যাক্টর কিন্তু এটা হলো কজাল ফ্যাক্টর এটা হলো এক্সপোজার আর যে বাগানে আউটকাম সব কিছুর মধ্যে আপনি একটা এক্সপোজার পাবেন একটা আউটকাম খুঁজে পাবেন এটা কিন্তু দেখতে হবে চিনতে হবে বুঝতে হবে কিন্তু ওবেসিটি হলে এমআই হয় এখানে এমআই হলো আপনার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এটা আপনি একটু এই রিসার্চটা করেন না আপনি জানেন না ওয়ার্ডে ওয়ার্ডে দিয়ে আপনি 500টা এমআই রোগী নেন 500 এমআই রোগী নিলাম এই 500টা প্রত্যেকের বিএমআই দেখলাম এবং আমি পেয়ে গেলাম আমার এই 500টা এমআই রোগী প্রত্যেকটা এমআই রোগী হলো বিএমআই মোর দেন 40 কথা কথা আপনি কি বলেন না যে ওবেসিটি হলে আপনি 500 এমআই নিলেন এবং তাদের হাইট ওয়েট দিয়ে বিএমআই ক্যালকুলেট করলেন এবং সবকি বিএমআই 40 আপনি অবশ্যই বলেন যে ওবেসিটি ইজ অ্যাসোসিয়েটেড উইথ এমআই আপনি পাবলিশ করে আর্টিকেলটা পাবলিশ করার পরে সে তো
ভাই আপনি যে বললেন এমআই হয়েছে ডিউ টু অবেসিটি, জিজ্ঞেস করতো তাদের কি এমআই হতে পারে না ডিউ টু হাইপার টেনশন, তাদের এমআই কি হতে পারে না ডিউ টু ডায়াবেটিস, ইয়েস হতে পারে। আপনি কিন্তু এখন আর কনফিডেন্টলি বলতে পারবেন না যে এই লোকগুলোর এমআই হয়েছে ডিউ টু অবেসিটি, এটা কিন্তু বলতে পারবেন না। এই যে ফেইলিউর হয়ে যায়, মানে আপনি আপনার কনফিডেন্স লস করলেন, কার জন্য করলেন? হাইপারটেনশনের জন্য আর ডায়াবেটিসের জন্য। তাহলে হাইপারটেনশন এবং ডায়াবেটিস হবে ওবেসিটি আর এমআই এর মধ্যে কনফার্মিং ভেরিয়েবল। আমাদের দেশের ইপিএস যারা আছে তারা এই কনফার্মিং ভেরিয়েবলকে বলে যে একটা ভেজাল লাগে, মানে যে ভেজাল লাগায় এবং সত্যি সে ভেজাল লাগাইছে। আপনি চেয়েছিলেন ওবেসিটি এবং এমআই এর মধ্যে সম্পর্ক খুঁজতে, এই হাইপারটেনশন আর ডায়াবেটিসের জন্য পারলেন না, এটা ভেজাল না এটা। সুতরাং এই কনফার্মিং ভেরিয়েবলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কনফার্মিং ভেরিয়েবলের আইডিয়াটা কি? আইডিয়া হলো এনি পার্ট ভেরিয়েবল আদার দেন ইউর প্রপোজড ইন্ডিপেন্ডেন্ট ক্যান ইনফ্লুয়েন্স ইউর প্রপোজড ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। আপনার প্রস্তাবিত ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ছাড়া অন্য কোন ভেরিয়েবল যদি আপনার প্রস্তাবিত ডিপেন্ডেন্ট ভেরিয়েবলকে পায়, তার মানে সেই ভেরিয়েবলটা হবে কনফার্মিং ভেরিয়েবল। তো এই হলো কনফার্মিং ভেরিয়েবল আইডিয়া। এটা আমি আমি এই জায়গাটা একটু জোর দিচ্ছি, এই জন্য অবশ্যই অবশ্যই আপনার একটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল থাকবে, মানে একটা এক্সপোজার থাকবে, আপনার একটা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল থাকবে, মানে আউটকাম থাকবে। আপনি আপনার এক্সপোজারের সাথে আপনার আউটকামের একটা সম্পর্ক খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। তো আপনি আপনার প্রথম দায়িত্ব হবে যে রিসার্চ শুরু করার আগে আপনার প্রথম দায়িত্ব হবে লেখাপড়া করে, জার্নাল পড়ে, আর্টিকেল পড়ে, বই পড়ে, যে এই যে আমি যে আমার যে প্রস্তাবিত ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল তার মধ্যে কি কোনো কনফার্মিং ভেরিয়েবল আছে খুঁজে বের করা আপনার প্রথম কাজ। ধরে নেন আপনি ওবেসিটি এবং এমআই এর মধ্যে সম্পর্ক খুঁজতেছেন এবং একটু লেখাপড়া করেছেন, দেখলেন এই দুইটার মধ্যে দুইটা কনফার্মিং ভেরিয়েবল আছে, কি কি? হাইপারটেনশন এবং ডায়াবেটিস। এবার আপনি যদি সত্যি ওবেসিটির সাথে এমআই এর কোনো সম্পর্ক আছে কিনা জানতে চান, আপনি কেমন এমআই নিয়ে কাজ করবেন? আপনি এমন একটা এমআই রোগী নেবেন যার ডায়াবেটিস নেই, আপনি এমন একটা এমআই রোগী নেবেন যার হাইপারটেনশন নেই। এরপরে যদি আপনি ওবেসিটির সাথে এমআই মানে সম্পর্ক মানে পান, তাহলে সত্যি অর্থে বলতে পারবেন যে ইয়াস ওবেসিটি ইজ দ্য কজাল ফ্যাক্টর অফ এমআই। এতে এমআই উইথ হাইপারটেনশন বাদ, এমআই উইথ ডায়াবেটিস বাদ, এটিকে আমরা বলি এক্সক্লুশন ক্রাইটেরিয়া। আমরা যখন এনরোলমেন্ট করি স্টাডি সাবজেক্ট এনরোলমেন্ট, আমাদের কিছু ইনক্লুশন ক্রাইটেরিয়া থাকে, এক্সক্লুশন ক্রাইটেরিয়া থাকে। এই যে এগুলো হলো আমাদের আপনি গ্রস থেকে কথা এইভাবে মনে রাখবেন যে কনফাউন্ডিং ভেরিয়েবল মানে হলো এক্সক্লুশন ক্রাইটেরিয়া। আমরা যেগুলো এক্সক্লুশন ক্রাইটেরিয়া সেট করি এটা কিন্তু মূলত কনফাউন্ডিং, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কনফাউন্ডিং ভেরিয়েবলটাকে প্রপারলি অ্যাড্রেস না করে আপনি যদি কোনো ফান্ডিং যদি কোনো জার্নালে প্রকাশ করতে চান, পৃথিবীর কোনো জার্নাল আপনি এটাকে অ্যাক্সেপ্ট করবে না, একদম ক্লিয়ার। সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট, কনফাউন্ডিং ভেরিয়েবল ইউ হ্যাভ টু অ্যাড্রেস প্রপারলি। দেয়ার আর সো মেনি ওয়ে টু অ্যাড্রেস দ্য কনফাউন্ডিং ভেরিয়েবল। আমি বলেছিলাম যে রিসার্চ কোশ্চেন নামে একটা শব্দ আমার রিসার্চে আসছে, রিসার্চ কি? আমি বলেছিলাম যে রিসার্চ শুরু হবে একটা প্রবলেম নিয়ে, আপনি সেই প্রবলেমটা নিয়ে ভাববেন। আপনি মনে মনে ধরেন না এই প্রবলেমটা যে কি প্রবলেম, যে আর্লি অনসেট অল্প বয়সে এমআই হয়ে মানুষ মরে যায়, দিস ইজ এ মেডিকেল প্রবলেম, সোশ্যাল প্রবলেম, জীবনের জন্য একটা বিরাট প্রবলেম। আপনি এই প্রবলেমটা নিয়ে একটা রিসার্চ করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন এই প্রবলেমটাকে সলভ করতে। তাহলে প্রবলেমটা কি কথা বলে দিলাম, এমআই ইন আর্লি এজ। সেই আর্লি এজ মানেটা কি বলতে হবে আপনাকে, আপনি বলেন এমআই লেস দ্যান 40 ইয়ার্স। এই যে আপনি বলেন আর্লি আর্লি এমআই, এই আর্লি এমআই ডিফাইন করলেন এমআই লেস দ্যান 40 ইয়ার্স, এইটার নাম হলো অপারেশনাল ডিফিনিশন। রিসার্চ সেমান্টিক্সকে অপারেশনাল ডিফিনিশন বলি, যে আপনি কোন একটা
মানে কি বলে আইডিয়াকে কোন একটা আইডিয়াকে আপনি এমন ভাবে জিনিসটাকে মানে কি বলে স্পেসিফাই করবেন আইডিয়াটা বাস্তবে কাজ করে অপারেশনাল ডেফিনিশন আপনি আপনি বলেন যে আমি পার্টিসিপেশন চাই পার্টিসিপেশনের উপর আমি এটা কাজ করব হোয়াট ডু ইউ মিন বাই পার্টিসিপেশন হতে হবে যে আপনি সিস্টেমের প্রেসার কত উপরে গেলে হাইপারটেনশন ডায়াস্টলিক কত উপরে গেলে হাইপারটেনশন বলতে হবে এই যে বলাটাই হলো আপনার অপারেশনাল ডেফিনিশন আপনি আমাদের আমাদের দেখেন আমরা আমাদের সোশ্যাল লাইফে যে আজকে এবং সেখানে আমাকে যার যার পাশটাই গিয়েছিলাম সে আমাকে বলতেছে যে মেয়েটাকে বিয়ে দিও একটা ভালো ছেলে দিও আমি কিন্তু এতটুকু শুনে চলে আসিনি আমি যে চলে আসতাম মানে আমি বলো ডিমান্ডটা কি যে আমাকে একটা ভালো ছেলে দাও তা আমি ভালো মানে কি আমি কি আমি কিন্তু তাকে পাল্টা প্রশ্ন করেছি যে তুমি ভালো বলতে কি বুঝো আমাকে বলো যে কি ক্রাইটেরিয়া থাকলে তোমার দৃষ্টিকোণ থেকে একটা ভালো ছেলে বলো সেক্ষেত্রে এইবার কিন্তু আমি একটা ছেলে ঠিকই খুঁজে পাবো আমি যদি খুঁজি তাহলে খুঁজে পাবো এই যে মানে স্পেসিফাই করলো তার দৃষ্টিতে ভালো ছেলে মানে স্পেসিফাই করেছে এই হলো অপারেশনাল ডেফিনেশন অফ ভালো ছেলে সুতরাং আপনি অপারেশনাল ডেফিনেশন দিয়ে লাভটা কি হলো অপারেশনাল ডেফিনেশন দিয়ে আপনি কোন একটা আইডিয়া মানে কার্যকর করলেন এটা হলো অপারেশনাল ডেফিনেশন ভেরি ইম্পর্টেন্ট অপারেশনাল ডেফিনেশন আমি বললাম যে আমি কনসেপ্টে আমি আমি কাজ করব ওকে আমার অপারেশনাল ডেফিনেশন হলো আই এম ইজ 40 ইয়ার্স আপনার মাথায় অসংখ্য প্রশ্ন আসবে একটা খুব সুন্দর প্রশ্ন আমার মাথায় এরকম আমার মাথায় তো এরকম একটা প্রশ্ন আসতে পারে যে হোয়াট ইজ দ্য মরবিডিটি অ্যান্ড মর্টালিটি অফ দ্য আর্লি অনসেট ডিমেনশিয়া এটা আরেকটা রিসার্চ কোশ্চেন অনেক প্রশ্ন আপনার মাথায় আসে সেখান থেকে আপনি একটা বা দুটো প্রশ্ন নিয়ে রিসার্চ শুরু করে দেবেন এটি হলো রিসার্চ কোশ্চেন কোশ্চেন রাইটিং ইন দ্য মাইন্ড অফ রিসার্চার ওকে Why young people start becoming drug addicted? It is a research question. Does it is a risk of lung cancer? It is a research question. Then I am asking you, what are the risk factors of early onset dementia? That is my research question. Okay. If you are asking, hypothesis, research hypothesis, logical and assumed answer to the research question. Logical and assumed answer to the research question. আপনি বললেন যে হোয়াট আর দ্য রিস্ক ফ্যাক্টরস অফ আর্লি অনসেট ডিমেনশিয়া এবার আপনার কাজ হবে আপনার এই রিসার্চ কোশ্চেন একটা আনুমানিক উত্তর দেওয়া আর সেই আনুমানিক উত্তরটা হইতে হবে আপনার অভিজ্ঞতার লোককে বলবেন এবং মোটামুটি একটা লজিক্যাল একটা উত্তর দেবেন সেই এই হলো আপনার হাইপোথিসিস আপনি বললেন যে ওবেসিটি ডায়াবেটিস হাইপারটেনশন এমআই ইন আর্লি এজ এই যে কথাটা বললেন এই হলো আপনার হাইপোথিসিস এই হাইপোথিসিস দেওয়াতে আপনার সুবিধাটা কি হয়েছে আপনার মনের মধ্যে রিসার্চ কোশ্চেনটা চলে যে হোয়াট আর দ্য কজেস অফ আর্লি অনসেট ডিমেনশিয়া এখন এই কজগুলো কিভাবে খুঁজবেন কাকে খুঁজবেন বা আপনার ব্যাকগ্রাউন্ড বলে দিতে যদি মানে থট ক্রিস্টালাইজ করতে পারেন তাহলে আপনার রিসার্চটা একটু ডাইরেক্টিভ হইতে যাবে হেফাজত হয়ে যাবে কি খুঁজবো না খুঁজবো অন্ধকারে থাকতে হবে না আপনার রিসার্চটা ডাইরেক্টলি বইতে যাবে তো আপনি বলেন ওবেসিটি ডায়াবেটিস হাইপারটেনশন ডিসলিপিডেমিয়া এখন প্রশ্ন দাঁড়াই সব সময় হাইপোথিসিস দিতে হবে আপনার বলা করেছে যে কোশ্চেনের একটা আনুমানিক দিতে পারছেন না সেটা তো রিসার্চ কোশ্চেন দরকার নেই বাস আপনার ডেসক্রিপটিভ স্টাডিতে কোনো রিসার্চ কোশ্চেন দরকারই নেই কিন্তু সরি হাইপোথিসিসে দরকারই নেই কিন্তু তার রিসার্চ কোশ্চেন থাকবে তাহলে এইটা হলো হাইপোথিসিস যে প্রবাবল আনসার অফ দ্য রিসার্চ কোশ্চেন অ্যাজিউম আনসার অফ দ্য রিসার্চ কোশ্চেন ওকে এই যে একটা প্রশ্ন করলাম আপনার সামনে আপনি বলেন যে রিসার্চ কোশ্চেন হাইপোথিসিস ইজ মাস্ট ফর দ্য রিসার্চ
উত্তরটা হলো হাইপোথেসিস ইজ নট এ মাস্ট, তবে হাইপোথেসিস থাকে তাহলে যাওয়াটা ভালো, তবে এটা জরুরি মানে দিতেই হবে তা কিন্তু, তবে রিসার্চ কোশ্চেন থাকতেই হবে। আপনার মাথায় যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আপনি কি মানে কি উত্তর খুঁজবেন, কার উত্তর খুঁজবেন? কোশ্চেন ইজ এ মাস্ট, হাইপোথেসিস দিবেন, আর না থাকলে নাই। আপনি রিসার্চ কোশ্চেন দিয়ে আপনি যে এখন মানে এখনকার যে সমস্যা, এই সমস্যার বেশিরভাগ রিসার্চ হচ্ছে শুধুমাত্র রিসার্চ কোশ্চেন দিয়ে, কোভিড এর উপর যে রিসার্চ হচ্ছে, কোভিড 19 এর উপর যত রিসার্চ হচ্ছে শুধু রিসার্চ কোশ্চেন দিয়ে হচ্ছে। হোয়াট ইজ দ্য মরবিডিটি, হোয়াট ইজ দ্য মানে হোয়াট ইজ দ্য মেকানিজম অফ দি বলে এই সাইটোকাইন স্টর্ম, রিসার্চ কোশ্চেন এগুলো। তারপরে এই যে আমরা কোভিড 19 এর আরেকটা প্যাথোফিজিওলজি আমরা বলি না, যে সেখানে কি বলে থ্রম্বোলিক ডিসঅর্ডার, থ্রম্বোলিক ডিসঅর্ডার, হোয়াট আর দ্য কজ অফ থ্রম্বোলিক ডিসঅর্ডার, আমাদের কোনো ধারণা নেই। এই কোভিড 19 সম্পর্কে আমাদের কোনো ধারণাই এখন পর্যন্ত একটু একটু ধারণা, সুতরাং যেখানে কোনো ধারণাই নাই, কোনো আইডিয়া করতে পারছি না, রিসার্চ করবেন কি দিয়ে? শুধুমাত্র রিসার্চ কোশ্চেন দিয়ে আপনি আগান, কিছু কিছু কাজ করতে থাকেন, সমস্ত জায়গা থেকে বিভিন্ন লোকে পাবলিশ করবেন, একটা আইডিয়া ডেভেলপ করবে, এরপরে আপনার রিসার্চ কোশ্চেনটা হাইপোথেসিস দিতে পারবেন ওভার দিস কোভিড 19 উদাহরণটা সহজ করে দিই, উদাহরণটা আমি দিয়ে আগাইলাম, আমার রিসার্চ কোশ্চেনটা ছিল হোয়াট আর দ্য রিস্ক ফ্যাক্টরস অফ এ মাইন্ড, টপিকটা ছিল কি আর্লি এজ, আমার কোশ্চেন রিস্ক ফ্যাক্টরস অফ আর্লি অনসেট মাইন্ড, হাইপোথিসিস কি ছিল obesity, diabetes, hypertension, dyslipidemia, চারটা কথা ছিল আমার। এবার আপনার জেনারেল অবজেক্টিভ কি হবে? জেনারেল অবজেক্টিভ হবে ওভারঅল গোল, আপনি কি চান এক কথায় বলে দেন। আমার এই পার্টিকুলার ক্ষেত্রে জেনারেল অবজেক্টিভ হবে যে টু আইডেন্টিফাই দ্য রিস্ক ফ্যাক্টরস অফ পার্টিসিপেন্ট, এক কথায় বলে দিলাম ওভারঅল গোল জেনারেল অবজেক্টিভ। স্পেসিফিক অবজেক্টিভ কি হবে, মানে আপনি আপনার এই রিসার্চ স্টাডি সাবজেক্ট যারা, কারা আমার স্টাডি সাবজেক্ট, যাদের এমআই হয়েছে, বয়স কত? 40-এর নিচে। এবার যান আপনি ওয়ার্ডে, কার্ডিওলজি ওয়ার্ডে, একবার বেড একটা এমআই পেশেন্ট ভর্তি, আপনি তাকে জিজ্ঞেস করেন বয়স কত বাবু, সে বললো আমার বয়স 30, তাহলে সে কিন্তু আপনার স্টাডি সাবজেক্ট হয়ে গেল, আপনার ক্রাইটেরিয়া ফুলফিল করেছে। ওকে, এই লোকটার কাছে গিয়ে আপনি করেন আমাকে বলেন কি করবেন, আপনি এই লোকটার কাছে গিয়ে আপনি কিন্তু হাইপোথিসিস বলেছেন যে obesity, diabetes, hypertension, dyslipidemia causes early MI, এই যে আপনি হাইপোথিসিস যে ডাইরেকটিভসটা দিলেন, হাইপোথিসিস আপনি যে ক্লুটা দিলেন, আপনার হাইপোথিসিস যে কথাগুলো বললেন, আপনি কি দেখবেন না এই পার্টিকুলার স্টাডি সাবজেক্টের মধ্যে এই জিনিসগুলো আছে কি নাই? হ্যাঁ দেখবেন, তাহলে কি করবেন এই লোকটার কাছে গিয়ে বলবেন যে আমি এই লোকটার হাইট এবং বডি ওয়েট মেজার করব, উদ্দেশ্য কি বিএমআই দেখার জন্য। কেন? কারণ আপনি হাইপোথিসিসে বলে আসছেন obesity could be a factor for MI in early age, এই যে মেজারমেন্ট অফ দি হাইট এন্ড বডি ওয়েট অফ মাই স্টাডি সাবজেক্ট, এটা কিন্তু একটা স্পেসিফিক অবজেক্টিভ। আপনি বলেন যে আমি তার ফাস্টিং ব্লাড সুগার দেখব এবং তার ব্লাড প্রেশার মেজার করব। কেন? কারণ আপনি হাইপোথিসিসে বলে আসছেন যে hypertension, diabetes might be a factor for early onset MI, then এই যে আরেকটা কি বলে স্পেসিফিক অবজেক্টিভ, মেজারমেন্ট অফ ফার্স্ট মেজারমেন্ট অফ ব্লাড প্রেশার আর একটা স্পেসিফিক অবজেক্টিভ। ওকে, আপনি বলেন আমি ফার্স্ট লিপিড প্রোফাইল দেখব আরেকটা স্পেসিফিক অবজেক্টিভ, বিকজ আপনি কিন্তু ডিসলিপিডেমিয়া কে অ্যাড্রেস করতে চাইছেন হাইপোথিসিস,
So, apne, according to, in light of hypothesis, according to the hypothetical concept, the hypothesis of the person, are allocated. আপনি আপনার স্টাডি সাবজেক্টের কাছে গিয়ে বাস্তবে কি কি কাজ করবেন, এই যে বাস্তবে যে কাজগুলো করবেন সেগুলো আপনার স্পেসিফিক অবজেক্টিভ। জেনারেল অবজেক্টিভ আর স্পেসিফিক অবজেক্টিভের মধ্যে পার্থক্যটা কিন্তু ভালো করে বুঝতে হবে এবং ওইভাবে লিখতে হবে। এবং মনে রাখবেন স্পেসিফিক অবজেক্টিভের গাইডলাইনটা কিন্তু আসছে ফ্রম হাইপোথিসিস। তবে যে সমস্ত ক্ষেত্রে আপনার হাইপোথিসিস নাই সেখানে আপনার স্পেসিফিক অবজেক্টিভ লিখবেন কিভাবে কিভাবে লিখবেন সেটাও কিন্তু আপনার একটা ইন্টিউশন থেকে আসবে। আপনি ব্যাক এন্ড ফোর্থ লিখবেন না যে হাইপোথিসিস লিখবেন না, কিন্তু আপনি কিছু একটা আইডিয়া করবেন, কোন একটা সেক্টর খুঁজে খুঁজে বের করবেন করে। যেমন ধরেন আপনি হোয়াট আর দ্য কজেস অফ দি সাইটোকাইন স্টর্ম ইন কোভিড 19 পেশেন্ট কোথেকে আসলো, বা হোয়াট আর দ্য কজেস অফ দি কি বলে মানে থ্রম্বোএম্বোলিক ফেনোমেনা ইন কোভিড 19 পেশেন্ট, এটা আপনি রিসার্চ করছেন কিন্তু কোনো হাইপোথিসিস আপনি দিতে পারছেন না। কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিছু নলেজ আছে কি সম্পর্কে থ্রম্বোএম্বোলিক ফেনোমেনা নিয়ে আপনার কিছু নলেজ আছে, থ্রম্বোএম্বোলিক ফেনোমেনা সম্পর্কে আপনার যে নলেজ গুলো আছে সেই আলোকে কিছু কিছু কজকে আপনি এক্সপ্লোর করবেন, সেগুলো যদিও আপনি ব্ল্যাক এন্ড হোয়াইট লিখবেন না কোনো হাইপোথিসিস, কিন্তু আপনার মানে নলেজ থেকে অ্যাথেরোস্ক্লেরোটিক ডিসঅর্ডার এম্বোলিজম এগুলো সম্পর্কে কিন্তু আমার ধারণা আছে, কিছু পড়ালেখা আমার আছে, এবং থ্রম্বো এম্বোলিক ফেনোমেনার কজাল ফ্যাক্টর কি হতে পারে কিছু তো লেখাপড়া করেছি, ওইভাবে চিন্তা করবেন। চিন্তা করে আপনি ওই সব জায়গাগুলো এক্সপ্লোর করবেন, তো এগুলোই আপনার স্পেসিফিক অবজেক্টিভ হয়ে যাবে। সুতরাং শেষ করি যে স্পেসিফিক আমার আমার বন্ধু আমাকে বলেছিল যে জেনারেল অবজেক্টিভ আর স্পেসিফিকের মধ্যে পার্থক্য কি জানো, আমি বলে বলো কি পার্থক্য, বলে যে জেনারেল অবজেক্টিভ হলো আমলা, আমলা আমলার মতো কথাবার্তা বলবে জেনারেল অবজেক্টিভ, আর স্পেসিফিক অবজেক্টিভ হলো কামলার মতো কথাবার্তা বলবে। এবং তাই মানে টু আইডেন্টিফাই দ্য রিস্ক ফ্যাক্টরস অফ আর্লি অনসেট মানে বলে চলে গেল একটা মানে আমলার তান্ত্রিক কথাবার্তা বললো, কিন্তু আপনি কামটা কি করবেন কাজটা কি করবেন বলেন না, সেই কাজগুলো হলো স্পেসিফিক অবজেক্টিভ হলো কামলা আর ওইটা হলো আমলা, এভাবে মানে রসিকতা করে বলছে আর কি, এবং কথা সত্য। কাজে এইভাবে আপনারা আমরা আমাদের ছাত্রদেরকে এটি গাইড করবো, কারণ থিসিস পরীক্ষা নিতে গিয়ে যে এক্সপিরিয়েন্স আমার সেখানে দেখা গেল যে ছাত্ররা বেশিরভাগ ক্ষেত্রে এই জায়গাগুলো ভুল করে ফেলে, স্পেসিফিক অবজেক্টিভের জায়গা রেখে জেনারেল অবজেক্টিভ জেনারেল অবজেক্টিভের জায়গা রেখে স্পেসিফিক অবজেক্টিভ এগুলো ঠিক মানে ভাবে লিখছে না। আর যদি আপনি স্পেসিফিক অবজেক্টিভকে ঠিক মতো রাইট ডাউন করতে না পারেন মোটামুটি একটা আইডিয়া ওভার দা কি বলে বেসিক কনসেপ্ট। আমরা এই এই টুকুর মধ্যে যে আলোচনাটা করলাম সেটা হলো প্রথমে বলেছি যে রিসার্চটা মানে কি এবং রিসার্চটা কত প্রকার, কোয়ান্টিটেটিভ কোয়ালিটেটিভ ডেসক্রিপটিভ অ্যানালাইটিক্যাল তারপরে বেসিক অ্যান্ড অ্যাপ্লাইড। এরপরে আমরা কিছু জার্গন নিয়ে কথা বলেছি, পপুলেশন মানে কি, স্যাম্পল মানে কি, তারপরে মানে কি, ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স মানে কি, আমি ডাটা নিয়ে কথা বলেছি, ভ্যারিয়েবল নিয়ে কথা বলেছি, ডাটা কত প্রকার বলেছি, ভ্যারিয়েবল কত প্রকার বলেছি। এরপরে আমার একটা রিসার্চের তিনটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বলেছি, এক আমার একটা রিসার্চ কোশ্চেন থাকতে হবে এবং জিনিসটা কি, এবং আমার একটা হাইপোথিসিস থাকতে হবে এবং আমার একটা অবজেক্টিভ থাকতে হবে, এবং সেখানে জেনারেল অবজেক্টিভ থাকতে হবে, স্পেসিফিক অবজেক্টিভ থাকতে হবে। আমি আবারও বলছি জেনারেল অবজেক্টিভ হলো একটা ওভারঅল কথাবার্তা, আর স্পেসিফিক অবজেক্টিভ হলো অ্যাকচুয়ালি আপনি কি করবেন, কি করলে আপনি আপনার জেনারেল অবজেক্টিভটা পাবেন। আমি অনেক সময় ক্লাসে ছাত্রদেরকে রসিকতা করে বলি যে তুমি যে আমি যদি কোনো মেয়েকে বলি যে আমি তোমাকে চাই ইন মাই লাইফ অ্যাজ মাই লাইফ পার্টনার, এই ছোট্ট বাক্যটা দিলাম একটা মেয়ের সামনে দাঁড়িয়ে যে আমি তোমাকে চাই আমার জীবনে অ্যাজ মাই লাইফ পার্টনার, কিন্তু এরকম জেনারেল অবজেক্টিভ বাস্তবায়ন করতে গেলে কিন্তু
কিছু কাজ করতে হবে। আপনি এরকম একটা কথা বলে বাড়ি থেকে ঘুমায় থাকলে কিন্তু এই মেয়েটা আপনার জীবনে কোনোদিন আসবে না। আপনাকে কাজ করতে হবে, যে কাজগুলো করবেন আপনার এই জেনারেল অবজেক্টিভকে বাস্তবায়ন করার জন্য সেই কাজগুলো হবে স্পেসিফিক অবজেক্টিভ। আপনি তাকে মাঝে মধ্যে গিফট কিনে দিবেন, তাকে নিয়ে ঘুরতে যাবেন, তাকে নিয়ে বেড়াইতে যাবেন, তাকে নিয়ে খাইতে যাবেন, তাকে নিয়ে সিনেমা দেখতে যাবেন, এবং তাকে যা যা করে মানুষ আর কি, মানে আমার অনেকে হয়তো আপনারা আমার চেয়ে ভালো করবেন, এই যে তাকে নিয়ে যা যা করলেন প্রত্যেকটা কাজ হলো স্পেসিফিক অবজেক্টিভ। কর্ম অ্যাকশন, অ্যাকশন কি করলেন সেটা স্পেসিফিক অবজেক্টিভ। আর এইগুলো কেন করবেন? টু গেট দ্য, টু ম্যাটেরিয়ালাইজ দ্য, টু রিয়ালাইজ দ্য জেনারেল অবজেক্টিভ। তাহলে এই কয়েকটা জিনিস আমরা মাথায় রাখলাম। মাথায় রেখে এবার আমরা একটা স্যাম্পলিং এ আসি। খুব সংক্ষেপে বলে দিই, খুব বেশি ডিটেলস এটা লাগবে না আপনাদের জন্য। তো আমরা বলেছি যে রিসার্চার কাজ করবে কিন্তু বাস্তবে স্যাম্পলের উপরে, বাট রিসার্চার কিন্তু ইন্টারেস্টেড ওভার দ্য টোটাল পপুলেশন, টোটাল পপুলেশনের ভ্যালুটা নিয়ে রিসার্চার ইন্টারেস্টেড, কিন্তু কাজ করবে স্যাম্পলের উপরে। কিভাবে দেখেন? তাহলে স্যাম্পলিং টেকনিকটা কি? ইজ আ প্রসেস অফ সিলেক্টিং দ্য স্যাম্পল ফ্রম দ্য পপুলেশন। পপুলেশন থেকে আমি স্যাম্পলটা কিভাবে নিব, এটা হলো আমার স্যাম্পলিং টেকনিক। ওকে, এখন আমরা কিন্তু চাইব আমার এই স্যাম্পলটা যেন, সিলেক্টেড স্যাম্পলটা যেন রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল হয়। রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল মানে আমার স্যাম্পলটা যেন পপুলেশনকে রিপ্রেজেন্ট করতে পারে। তার অর্থ হলো যে পপুলেশনের যেরকম মানে ফিচার্স, পপুলেশনের যে বেসলাইন ফিচার্স, আমার স্যাম্পলে যদি একই রকমের বেসলাইন ফিচার্স থাকে, তাহলে আমরা এটাকে দাবি করব যে আমার সিলেক্টেড স্যাম্পলটা একটা কি বলে যে রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল। কেন আমরা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল চাই? এই যে আমি একটু আগে বলেছি যে দিন শেষে আমার রিসার্চ আমি কিন্তু ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স করব, মানে আমি স্যাম্পলের উপর কাজ করে যে তথ্যগুলো পেলাম সেই তথ্যের উপর দাঁড়িয়ে থ্রু ম্যাথামেটিক্যাল প্রসেস আমি আমার গোটা পপুলেশন নিয়ে একটা কমেন্ট করব, ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স। তো আমি যে স্যাম্পল নিয়ে কাজটি করলাম সেই স্যাম্পলটা যদি আমার পপুলেশনকে রিপ্রেজেন্ট করতে পারে, তাহলে আমি কিন্তু আশা করতে পারি যে আমার স্যাম্পল থেকে প্রাপ্ত তথ্য দিয়ে আমি যদি ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স এর মাধ্যমে পপুলেশন প্যারামিটার সম্পর্কে একটা কমেন্ট করি, তাহলে আমি আশা করতে পারি আমার সেই কমেন্টটা রাইট হবে বা মোটামুটি রাইট হবে, এই আশাটা আমি করতে পারবো। এই জন্য আমি চাই একটা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল। বাংলাদেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম কত, এইটা করতে গিয়ে আমি যদি সিলেট থেকে কিছু লোক নিয়ে রিসার্চটা করি, তাহলে কিন্তু পার ক্যাপিটা ইনকাম মানে হিউজ চলে আসবে। হ্যাঁ, $5,000 পার চলে আসবে, কারণ সিলেটের সব মানুষ থাকে হলো ইংল্যান্ডে, আর তাদের হিউজ ইনকাম। এটা হবে না, এটা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল হবে না। আমি বাংলাদেশের ডাক্তারদের মানে উপর একটা কাজ করতে চাই। আপনি মনে করেন যে বাংলাদেশের ডাক্তারদের মধ্যে মেল ফিমেল রেশিও আছে 50-50 কথার কথা। আপনি কি বলে একটা রিসার্চ করেন, রিসার্চ করে আপনি করে একটা স্যাম্পল নেন, মনে করেন 5,000 ডাক্তার একটা স্যাম্পল নিলেন। আপনি যদি দেখতে পান আপনি 5,000 ডাক্তারের স্যাম্পলের মধ্যে মেল ফিমেল রেশিও 50-50 আছে, তাহলে কিন্তু আপনি দাবি করবেন যে আপনার সিলেক্টেড স্যাম্পলটা কিন্তু রিপ্রেজেন্টেটিভ টু দ্য পপুলেশন উইথ রেসপেক্ট টু জেন্ডার ডিস্ট্রিবিউশন, জেন্ডার ডিস্ট্রিবিউশন। এইভাবে আপনি রিপ্রেজেন্টেটিভ স্যাম্পলটা খুঁজে বের করবেন। এনিওয়ে, কত রকমের স্যাম্পলিং আছে একটু দেখি আমরা। আমাদের স্যাম্পলিং আছে দুই প্রকার স্যাম্পলিং। এক, র্যান্ডম স্যাম্পলিং, যার আরেক নাম প্রবাবিলিটি স্যাম্পলিং। কিভাবে করতে হবে? বাই লটারি। একটা কথা শুধু মনে রাখবেন, আর কিচ্ছু দরকার নেই। এর আন্ডারে কি কি আছে? সিম্পল র্যান্ডম স্যাম্পলিং, সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং, সার্টিফাইড র্যান্ডম স্যাম্পলিং, ক্লাস্টার স্যাম্পলিং, মাল্টি স্টেজ আর মাল্টি ফেজ স্যাম্পলিং, এই ছয় প্রকার। ওকে, আমি একটা একটা করে একটু একটু করে বলবো। আরেকটা কি আছে? নন র্যান্ডম স্যাম্পলিং বা নন প্রবাবিলিটি স্যাম্পলিং, এখানে কোনো লটারি চলবে না। আপনি আপনার জাজমেন্ট দিয়ে কিছু লোক সিলেক্ট করে রিসার্চটা করবেন। তাহলে আমার র্যান্ডম স্যাম্পলিং আর এই নন র্যান্ডম স্যাম্পলিং এর মধ্যে পার্থক্য শুধু একটা জায়গায়, একটা শব্দ দিয়ে পার্থক্যটা মনে রাখবেন, সেটা হলো লটারি, নো লটারি। মানে একদম বেসিক্যালি এই কথাটা মনে রাখি।
নন-র্যান্ডমের মধ্যে কি কি আছে দেখেন, কনভেনিয়েন্ট স্যাম্পলিং, পারপাসিভ অ্যাডজাস্টমেন্ট স্যাম্পলিং, কোটা স্যাম্পলিং, এগুলো আমরা করি। আমরা একটু দেখি সিম্পল র্যান্ডম স্যাম্পলিং কি। আপনি আপনার জীবনে যদি কখনো কোনোদিন কোনো লটারি করে থাকেন, আমি শিওর আপনারা জীবনে কোনো কোনো সময় কোনো যে প্রক্রিয়ায় ওই লটারিটা হয়েছিল এটি কিন্তু সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। এবং বলা হয় ইট ইজ গুড ফর স্মল স্যাম্পল মানে স্মল পপুলেশন, ইট ইজ গুড ফর হোমোজেনিয়াস পপুলেশন, ঠিক আছে। তো এটাকে আমরা সিম্পল র্যান্ডম স্যাম্পলিং বলি। উদাহরণটা দেখেন, আচ্ছা মনে করেন আপনি পিকনিকে গিয়েছেন, আমরা পিকনিকে রাইফেল ড্র করি, সেই যে রাইফেল ড্র করি আমরা কিভাবে করি, মনে করেন সেই পিকনিক স্পটের মধ্যে 200 লোক উপস্থিত, আপনি 200 লোকের কাছে প্রত্যেকের কাছে টিকিট বিক্রি করবেন না, কুপন বিক্রি করবেন না, এবং সেই কুপনের মধ্যে কিন্তু একটা নাম্বার থাকে। তো মনে করেন আমার কাছে একটা কুপন বিক্রি করলেন, সেই কুপনের নাম্বারটা 1, আরেকজনের কাছে বিক্রি করলেন তার কুপন নাম্বার 2, আরেকজনের কাছে কুপন নাম্বার 3। উপস্থিত 200 লোকের কাছে 200টা কুপন বিক্রি করলেন এবং প্রত্যেকের গায়ে একটা করে নাম্বার বসায় দিলেন আপনি। এই যে সবার গায়ে একটা করে নাম্বার বসায় দিলেন, তার মানে আপনি সবাইকে লিস্ট করে ফেলেছেন, একটা লিস্ট বানিয়েছেন। এইবার সেই লিস্ট আপনি একটা বক্সে রেখে একটা করে টান দিয়েছেন, এই তো আপনার সিম্পল। তার মানে আপনি সিম্পল অ্যানাউন্স করতে গেলে প্রথমে এই গোটা পপুলেশনে যারা যারা আছে সবাইকে লিস্ট করতে হবে, বলে আর কি, তারপরে লটারি করতে হবে। ধরেন আপনি একটা ক্লাসের মধ্যে 100 জন ছাত্র আছে, সেখানে 10 জন ছাত্র নেবেন, 100 জন ছাত্র থেকে 10 জন ছাত্র নেবেন, কথার কথা। আপনি কি করবেন, আপনার এই 100 জন ছাত্রের সবার একটা লিস্ট করে ফেলেন, লিস্ট অল ইন এ ফ্রেম, এই যে 1, 2, 3, 4 আপ টু 100। এবার এই লিস্টটাকে আপনি কি বলে ওই একটা কাচের একটা ট্রান্সপারেন্ট বক্সের মধ্যে রাখেন, বক্সের মধ্যে রেখে এবার আপনি একটা একটা করে টান দিবেন, এই তো, এটাই তো সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। তার মানে কি, সিম্পল র্যান্ডম স্যাম্পলিং হলে আপনাকে প্রথমে উপস্থিত জনতাকে সবাইকে একটা লিস্টের আওতায় আনতে হবে, আনার পর আপনি একটা একটা করে লটারি টান দিবেন। তো এটা করতে গেলে নিশ্চয়ই পপুলেশনটা ছোট হইতে হবে, ছোট না হলে তো আপনি এত বড় পপুলেশন, আপনি মনে করেন বাংলাদেশে আন্ডার 5 ইয়ার চিলড্রেন ভিটামিন স্ট্যাটাস দেখবেন, এবং বাংলাদেশে আন্ডার 5 ইয়ার চিলড্রেনের সংখ্যা আছে 3 কোটির কাছাকাছি। তো এই 3 কোটি বাচ্চার উপর যদি আন্ডার 5 এর চিলড্রেন উপর একটা রিসার্চ করতে যান, আর আপনি যদি মনে করেন আপনি সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করবেন, তাহলে তো আপনার এই 3 কোটি বাচ্চাকে আগে লিস্ট করতে হবে, এটা কি সম্ভব? এটা সম্ভব না, এটা সম্ভব। আপনি সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করবেন ছোট্ট পপুলেশন, তার মানে হলো যে মানে আমরা বাস্তব জীবনে মাঝে মধ্যে যে লটারিগুলো করি, এই লটারিগুলোই কিন্তু অ্যাকচুয়ালি সিম্পল র্যান্ডম স্যাম্পলিং, এগুলো সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। ওকে, তাহলে এটা নিয়ে আরেকটা বলি, সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং বলতে আমরা কি, সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং মানে হলো, হ্যাঁ র্যান্ডম স্যাম্পলিং মানে হলো কিভাবে করা হয়, আপনি একটা জাস্ট একটা এক্সাম্পল, জাস্ট ইজ দ্য এক্সাম্পল। মনে করেন আপনি 60 জন লোক থেকে, 60 জন লোক থেকে আপনি 20 জন লোক নেবেন, আপনার পপুলেশন সাইজ হলো 60, 60 জন লোক থেকে আপনি 20 জন লোক নেবেন। ওকে, আপনি কি করবেন, আপনি প্রথমে এই 60 জন লোকের একটা স্যাম্পল একটা লিস্ট করে ফেলেন, একটা ফ্রেম করে ফেলেন। এরপর আপনার কাজটা কি, আপনি স্যাম্পলিং ইন্টারভাল ক্যালকুলেট করেন, কিভাবে 60/20, তার মানে কি পপুলেশন ডিভাইডেড বাই স্যাম্পল, এটা হলো আপনার স্যাম্পলিং ইন্টারভাল আমি ক্যালকুলেট করেছি। মানে আমার এখানে পপুলেশন সাইজ কিন্তু 60, আমার স্যাম্পল সাইজ 20, আমার প্রথম কাজ হলো এই গোটা পপুলেশনটাকে একটা লিস্ট করা, একটা ফ্রেম তৈরি করে ফেলা করলাম। দ্বিতীয় কাজ হবে স্যাম্পলিং ইন্টারভাল ক্যালকুলেট করা, কিভাবে গোটা পপুলেশন সাইজকে স্যাম্পল সাইজ দিয়ে ভাগ করে আমি পেয়ে গেলাম 3। এবার আপনি আসেন, এই যে আমি লিস্টটা করলাম 1, 2, 3, 4, 60, আমার স্যাম্পলিং ইন্টারভাল কিন্তু 3।
এবার আপনি আপনার এই লিস্ট থেকে প্রথম তিনজনের মধ্যে লটারি করবেন, প্রথম তিনজনের মধ্যে, কারণ আপনার স্যাম্পলিং থ্রি, এই জন্য প্রথম তিনজনের মধ্যে লটারিটা করবো, করেন একটা লটারি, করে একজনকে সিলেক্ট করেন। ধরে নেন আপনার লটারিতে তাহলে দ্বিতীয় জন আপনার প্রথম স্যাম্পল, এরপরে আর কোনো লটারি করবেন না। আপনার ইন্টারভাল কত? তিন, প্রতি তিন ঘর চলেছেন, তাহলে প্রথম স্যাম্পল যদি সেকেন্ডটা হয় দ্বিতীয়টা হবে পঞ্চমটা, তারপরে চতুর্থ সপ্তাহ এইভাবে যাবেন। এটা সিস্টেম্যাটিক র্যান্ডম। তাহলে এই উদাহরণ থেকে কিন্তু আপনি একটা জিনিস বুঝতে পারলেন, সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং করতে হলে আপনাকে আগে একটা ফ্রেম তৈরি করতে হবে, একটা লিস্ট তৈরি করতে হবে। আপনি ধরে নেন সেই লিস্টের মধ্যে 1, 2, 3, 4, 60 ছোট পপুলেশন আপনি কাজটা করে ফেলেছেন, ছোট পপুলেশন আপনি লিস্ট করে সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং করে ফেলেছেন। কিন্তু আপনার পপুলেশনটা যদি বড় হয়, বিশাল পপুলেশন এবং ওয়াইডলি ডিসপার্সড, তাহলে কি আপনি পারবেন এই এদেরকে সবাইকে লিস্টের আওতায় আনতে? পারবেন? পারবেন না। আপনাকে একটা উদাহরণ দিই, আমি মনে করেন যে মানে একটা ডিসকাস করতে চাচ্ছেন এইভাবে যে এনজিওগ্রাফিক প্যাটার্ন অফ দি করোনারি আর্টারি ডিজিজ পেশেন্টস অফ বাংলাদেশ, বাংলাদেশের সিএডি পেশেন্টদের এনজিওগ্রাফিক প্যাটার্ন বের করবেন, এনজিওগ্রাফ করে দেখবেন যে আমার সিএজি রোগীদের কি সিঙ্গেল ভেসেল ডিজিজ বেশি না মাল্টি ভেসেল ডিজিজ বেশি, আপনি দেখতে চাচ্ছেন। আপনার পপুলেশন কি? আপনার পপুলেশন হলো বাংলাদেশের সকল সিএজি পেশেন্ট। আমার বাংলাদেশে কোন ঘরে কয়টা সিএজি পেশেন্ট আছে আপনি জানেন? এগুলো খুঁজে পাবেন? এদেরকে লিস্ট করতে পারবেন? পারবেন না। কিন্তু আপনি চাচ্ছেন একটা সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং করতে। আমি কিন্তু এটার উপরে মানে আলোচনাটা একটু বাড়াচ্ছি, সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং ইজ এ বিউটিফুল স্যাম্পলিং টেকনিক, খুবই সাইন্টিফিক্যালি ভায়াবল স্যাম্পলিং টেকনিক। আপনি যদি সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং করে কোন স্যাম্পল নিয়ে কাজ করেন, পৃথিবীর সকল মানুষ আপনাকে ওয়েলকাম করবে, এটাকে আপনার ফাইন্ডিংসটাকে অ্যাকসেপ্ট করবে। এই জন্য আমি একটু বলে দিই, জীবনে যদি কোনোদিন মানে মানে রিসার্চ তো করতেছেন করবেন, এই আইডিয়াটা যদি মাথায় রাখেন তাহলে আপনার স্যাম্পলিং কিন্তু মানে একটা রাজকীয় স্যাম্পলিং হবে। আসেন উদাহরণটা নেন। তো আমি সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং করতে চাই এই ইস্যুটার উপরে। আপনি কি করবেন? আপনি বাংলাদেশের একটা টারশিয়ারি লেভেলের একদম স্পেশালাইজড কার্ডিয়াক সেন্টারে চলে যান, গিয়ে মনে করেন আপনি হার্ট ফাউন্ডেশন বা এনআইসিবিডিতে গেলেন, গিয়ে ওখানে সবার সাথে কথাবার্তা বলে আপনি দেখলেন যে এখানে মোটামুটি প্রতিদিন 50টা করে কি বলে সরি 100টা করে সিএডি পেশেন্ট আসে, ধরে নেন আপনি ডেইলি 100টা আসে, তাহলে 30 দিনে মাস, তাহলে এক মাসে আসলো আপনার কি বলে 3000 সিএডি পেশেন্ট আসবে এই হাসপাতালে সারা বাংলাদেশ থেকে। এবার মনে করেন আগামী 6 মাসে তাহলে আসবে 3, 6, 18 হাজার সিএডি পেশেন্ট এই হার্ট ফাউন্ডেশনে সারা বাংলাদেশ থেকে, ঠিক আছে? তাহলে আগামী 6 মাসে আমার এই হার্ট ফাউন্ডেশনে সারা বাংলাদেশ থেকে 18,000 সিএডি পেশেন্ট আসবে বলে আমি ধারণা করেছি। এবার আপনি সিদ্ধান্ত নেন আপনার স্যাম্পল সাইজ কত হবে। আপনি ধরে নেন আপনার স্যাম্পল সাইজ হলো কি বলে 2000 কথা কথা, তাহলে আগামী 6 মাসে আপনার এই হাসপাতালে আসবে 18,000 রোগী আর আপনার স্যাম্পল সাইজ 2000। এবার 18,000কে 2000 দিয়ে ভাগ করেন, ভাগ করে পাইলেন কত? 9। এই 9 হবে আপনার স্যাম্পলিং ইন্টারভাল, তাহলে আপনার 9 হয়ে গেল স্যাম্পলিং ইন্টারভাল। এবার আগামীকাল সকাল থেকে কাজটা স্টার্ট করেন, কালকে সকালে যান হাসপাতালে, গিয়ে নতুন একটা রেজিস্টার কিনবেন এবং আউটডোরে বসে আগামীকাল সকাল থেকে এই হাসপাতালে যত সিডি পেশেন্ট আসবে সব এই রেজিস্টারের মধ্যে এন্ট্রি হবে, 1, 2, 3, 4 চলতে থাকবে। শুরু করে দেন আপনি কাজটা, পেশেন্ট নাম্বার 1, 2, 3, 4 চলে আসতেছে, আপনার স্যাম্পলিং ইন্টারভাল কিন্তু 9,
আগামী 6 মাসে এই হাসপাতালে রোগী আসবে 18,000 আপনি কি বলে মনে করেন কাজ করবেন মানে 18,000 আসবে আপনি মনে করেন কাজ করবেন 2,000 এর উপরে তাহলে 18,000 ডিভাইড বাই 2,000 তাহলে 9 গুণে 18,000 9 স্যাম্পলিং ইন্টারভাল হয়ে গেল আপনি এই যে কালকে থেকে কাজটা শুরু করবেন আপনার স্যাম্পলিং ইন্টারভাল হলো 9 কিভাবে করবেন 18,000 ডিভাইড বাই 2,000 9 দুগুণ 18,000 তাহলে 9 প্রথম যে 9টা রোগী আপনার রেজিস্টারে এন্ট্রি হবে প্রথম 9টা রোগী সেই 9টা রোগীর মধ্যে আপনি একটা লটারি করেন করে একটা রোগীকে সিলেক্ট করেন আপনি ধরেন লটারিতে উঠে গেছে আপনার কি বলে 10 নম্বর রোগীটা উঠে গেছে লটারিতে সরি কি বলে 5 নম্বর রোগীটা লটারিতে উঠে গেছে প্রথম 9টার মধ্যে লটারি করে পঞ্চম রোগীটা লটারিতে উঠছে তাহলে পঞ্চম পেশেন্ট এরপর আর কোনো লটারি নেই আপনার ইন্টারভাল কত 9 যোগ করে করে যাবেন তাহলে প্রথম স্যাম্পলটা যদি পঞ্চম রোগী হয় তাহলে পরের স্যাম্পল হবে আপনার 14তম রোগী এই তো এভাবে জানেন দিস ইজ এ ভেরি গুড মডিফাইড টাইপ অফ সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং দ্যাট ইউ ক্যান ডু ইন এ বিগ পপুলেশন widely dispersed population without prior construction of the sampling frame very good apni ei sampling ta apnar chamber e boshe korte paren apnar hospital e boshe apnar clinic e boshe korte paren je khane ichha apni eta korte parben and is a very good sampling technique sudharan ei systematic random sampling ta apni koren আমি অনেক ফিজিশিয়ানদেরকে আমি অনেককে বলেছি এবং ওনারা এখন এই স্যাম্পলিং এ রিসার্চ করতেছে ঠিক আপনার চেম্বারে বসে করেন শুধু একটা আলাদা রেজিস্টার মেইনটেইন করার কিছু না এবার আসেন স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং কার ক্ষেত্রে করবেন ফর হেটেরোজেনাস পপুলেশন হেটেরোজেনাস পপুলেশন মানে কি নানান রকমের মানুষ একসাথে আছে মনে করুন একটা গ্রামের মধ্যে হিন্দু আছে মুসলিম আছে খ্রিস্টান আছে বুদ্ধিস্ট আছে রিলিজিয়নের দিক থেকে কিন্তু এটা হেটেরোজেনাস আপনি যদি এরকম একটা হেটেরোজেনাস পপুলেশনের মধ্যে লটারি করেন সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করে মনে করেন কিছু লোক নিলেন এমন কি হতে পারে না যে লটারিতে প্রত্যেক টানে টানে মুসলিম চলে আসতেছে আপনি যখনই লটারি করতেছেন টান দিচ্ছেন হয়ে হতে পারে আপনি মনে করেন এইভাবে লটারি করে কি বলে 50 জন লোক একটা স্যাম্পল নিলেন এই যে 50 জন লোক স্যাম্পলটা নিলেন এটা কিন্তু সব মুসলিম আপনার স্যাম্পলটা কিন্তু রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল হলো না এই জন্য স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং এ সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করতে মানে হেটেরোজেনাস পপুলেশন সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করতে হয় না স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং করে কি করবেন কতগুলো স্ট্রেটা বানাবেন এই যে দেখেন 4টা স্ট্রেটা বানিয়ে ফেললাম এবার প্রত্যেকটা স্ট্যাটা থেকে আপনি কিছু কিছু করে স্যাম্পল নেবেন বাই লটারি বাই সিম্পল র্যান্ডম স্ট্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং এবার আসেন ক্লাস্টার স্যাম্পলিং বলতে আপনি কি বুঝেন ক্লাস্টার স্যাম্পলিং মানে গোটা পপুলেশন কতগুলো ছোট ছোট ক্লাস্টারে ভাগ করতে হবে এটা উদাহরণ আপনাকে দিচ্ছি আমি একটা প্ল্যান করলাম যে ঢাকা শহরে যারা গার্মেন্টস ওয়ার্কার আমি রিসার্চ করব এটা আমার একটা প্ল্যান তাহলে আমি ধরেন আমার টাইটেল এরকম দ্য হেলথ প্রোফাইল অফ দ্য গার্মেন্টস ওয়ার্কার্স অফ ঢাকা সিটি আমার পপুলেশন কি আমার পপুলেশন কিন্তু গার্মেন্টস ওয়ার্কার্স অফ ঢাকা সিটি আমার ঢাকা সিটিতে মনে করেন 20 লক্ষ গার্মেন্টস ওয়ার্কার আছে আপনি কি পারবেন 20 লক্ষ প্রত্যেকের কাছে যাই মানে পৌঁছাইতে এরা কোথায় আছে কোন বাড়িতে আছে আপনি জানেন সম্ভব না এটা আপনি কোথায় যাবেন আপনি ধরেন আমার ঢাকা শহরে 5টা গার্মেন্টস ফ্যাক্টরি আছে ঢাকা শহরে 20 লক্ষ গার্মেন্টস শ্রমিক আছে আর 5,000 গার্মেন্টস ফ্যাক্টরি আছে যে সকাল 8টা বাজতে আমার এই 20 লক্ষ গার্মেন্টস ওয়ার্কার আমার এই 5,000 ফ্যাক্টরিতে বিজনেস তাহলে এক একটা ফ্যাক্টরি হবে এক একটা ক্লাস্টার ক্লাস্টার মানে গুচ্ছ
প্রতিটা ফ্যাক্টরি এক গুচ্ছ শ্রমিক, এরকম গুচ্ছ আমার 5,000, এক একটা ফ্যাক্টরি এক একটা গুচ্ছ, ক্লাস্টার অফ ওয়ার্কার, এরকম ক্লাস্টার অফ ওয়ার্কার 5,000। এবার আপনি বলবেন কি এই 5,000 ক্লাস্টার একটা লিস্ট বানান, 5,000 ক্লাস্টার লিস্ট তৈরি করা কিন্তু সহজ, 20 লক্ষ শ্রমিকের লিস্ট তৈরি করা কিন্তু সহজ। আপনি 5,000 ক্লাস্টার, 5,000 ক্লাস্টার, 5,000 গার্মেন্টস ফ্যাক্টরি লিস্ট করেন, লিস্ট করে সেক্টরে লটারি করে আপনি কিছু গার্মেন্টস ফ্যাক্টরি নিয়ে নেন, লটারি করে 5,000 গার্মেন্টস ফ্যাক্টরি থেকে লটারি করে আপনি 500 ফ্যাক্টরি সিলেক্ট করেন। এই যে 500 ফ্যাক্টরি সিলেক্ট হলো, এই 500 ফ্যাক্টরি ভিতরে যাদেরকে পাবেন তাদের উপর কাজটা করে চলে আসেন, এটার নাম ক্লাস্টার সেন্টার। আপনি যদি মনে করেন যে বাংলাদেশের মেডিকেল কলেজের ছাত্রদের উপর রিসার্চ করবেন, ইউ ক্যান ডু এ ক্লাস্টার স্যাম্পলিং, এবং এই ক্ষেত্রে আপনার ক্লাস্টার হবে প্রতিটা মেডিকেল কলেজ, একটা মেডিকেল কলেজ এক একটা ক্লাস্টার ক্লাস্টার। এরকম আপনার বাংলাদেশে যদি সরকারি বেসরকারি মিলিয়ে যদি 100টা মেডিকেল কলেজ থেকে থাকে, তাহলে 100টা পুরোটাই 100টা আপনার ক্লাস্টার। এই 100টা ক্লাস্টার নাম লিস্ট করেন, করে লটারি করেন, লটারি করে সেখান থেকে 20টা ক্লাস্টার নিয়ে নেন, এটা আপনার ক্লাস্টার স্যাম্পলিং। আমরা এটা কিন্তু করি অনেক সময় করি। আপনি মনে করেন যে কি বলে প্রাইমারি স্কুলের বাচ্চাদের উপরে রিসার্চ করতে চাচ্ছেন, প্রাইমারি স্কুল বাচ্চা, ইউ ক্যান ডু ক্লাস্টার স্যাম্পলিং। আপনি গোটা ডিস্ট্রিক্টে মনে করেন 200টা প্রাইমারি স্কুল আছে, এই এক একটা প্রাইমারি স্কুল হবে এক একটা ক্লাস্টার, আপনি করেন, এটা ওটা ক্লাস্টার স্যাম্পলিং হবে। ঠিক আছে, মাল্টি স্টেজ স্যাম্পলিং মানে কি, স্যাম্পলিং ডান স্টেজ বাই স্টেজ, এক স্টেজেস আর ডিটারমাইন ডিপেন্ডিং অন এরিয়া, এরিয়া ধরে ধরে আপনি করবেন। কেমনে উদাহরণটা ধরেন, আপনি মনে করেন আপনি বাংলাদেশের আন্ডার 5 ইয়ার চিলড্রেনদের ভিটামিন এ স্ট্যাটাস দেখবেন, ভিটামিন এ স্ট্যাটাস অফ দ্য আন্ডার 5 ইয়ার চিলড্রেন অফ বাংলাদেশ, তাহলে আপনার কিন্তু এখানে পপুলেশন হলো অল আন্ডার 5 ইয়ার চিলড্রেন, 3 কোটি প্লাস আমার দেশে আন্ডার 5 ইয়ার চিলড্রেন। কিভাবে স্যাম্পলিং করবেন, মাল্টি স্টেজ করেন, এরিয়া ধরে ধরে, মানে কি আপনি গোটা বাংলাদেশকে প্রথমে 8টা ডিভিশন এরিয়াতে ভাগ করেন, 8টা ডিভিশনের নাম লেখেন খাতায়, লিখে একটা লটারি করেন, লটারি করে আপনি 2টা 3টা 4টা ডিস্ট্রিক্ট ডিভিশন নিয়ে নেন লটারিতে, এটা হলো ফার্স্ট স্টেজ। এইবার যে সমস্ত ডিভিশনগুলো আপনার লটারিতে উঠলো সেই ডিভিশনের ভিতরে গিয়ে জেলা ধরে ধরে লটারি করবেন, মনে করেন এক একটা ডিভিশনে গড়ে কি বলে আপনার 10টা জেলা আছে, এই 10টা জেলার মধ্যে একটা লটারি করবেন, করে কিছু জেলা নেবেন, এটা হলো সেকেন্ড স্টেজ। যে জেলাগুলো লটারিতে উঠো তার ভিতরে গিয়ে উপজেলা ধরে লটারি করে কিছু উপজেলা নেবেন, এটা হলো থার্ড স্টেজ। এরপরে আপনি ইউনিয়ন ধরে লটারি করবেন, তারপরে ওয়ার্ড ধরে করবেন, তারপরে ভিলেজ ধরে করবেন, এইভাবে করে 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 আলটিমেটলি আপনি চলে যাবেন ভিলেজে। মনে করেন এইভাবে লটারি মানে স্যাম্পলিং করে করে আপনি আলটিমেটলি সে কথার কথা যে আপনি 20,000 গ্রামে চলে গেলেন, এই 20,000 গ্রামের গিয়ে 20,000 গ্রাম আপনার মানে সিলেক্ট হলো, প্রত্যেকটা গ্রামের ঘরে ঘরে গিয়ে আপনি আন্ডার 5 ইয়ার ডিভিশনাল স্ট্যাটাসটা দেখবেন, এটার নাম হলো মাল্টি স্টেজ স্যাম্পলিং। আমরা বেশি করি না, ওই বড় বড় কাজ যারা করে ইপিডেমিওলজিস্টরা তারা এইগুলো করে, WHO ফান্ডেড বা আরো মানে কি ওয়ার্ল্ড ব্যাংক ফান্ডেড মানে প্রজেক্ট যারা ওরা এগুলো করে, আমরা ক্লিনিশিয়ানরা বা আমাদের মেডিকেল সেক্টর আমরা এত এগুলো এগুলো বেশি করি না। মাল্টি ফেজ স্যাম্পলিং এটা আমরা করি, স্যাম্পলিং ডান ফেজ বাই ফেজ, আগেরটা বলছিলাম স্যাম্পলিং ডান স্টেজ বাই স্টেজ, আর আগেরটা বলছিলাম স্টেজ গুলা বানাবেন এরিয়া ধরে ধরে, আর এবার ফেজ গুলা বানাবেন রোগীর ক্যারেক্টারিস্টিক্স ধরে ধরে, ক্যারেক্টারিস্টিক্স ধরে ধরে করবেন। যেমন ধরেন আপনাকে এটা বললাম যে এই ঢাকা পাশে সাভার থানা আছে, তো আপনি চিন্তা করলেন কি যে সাভার থানায় প্রিভেলেন্স অফ পালমোনারি টিউবারকুলোসিস দেখবেন, আপনি সাভার থানা বাদেন আপনার সিলেট শহর চিন্তা করেন,
সিলেট শহরে প্রিভ্যালেন্স অফ পালমোনারি টিউবারকুলোসিস আপনি দেখতে চান। আপনি ধরে নেন কথার কথা যে আপনার সিলেট শহরে লোক সংখ্যা হলো 5 লক্ষ, ধরেন 5 লক্ষ লোক সংখ্যা আছে আপনার। আর পালমোনারি টিউবারকুলোসিস ডায়াগনোসিস করার জন্য যে গোল্ড স্ট্যান্ডার্ড ডায়াগনস্টিক টেস্ট, সেই টেস্টের নাম যে স্পুটাম ফোর, মানে কি বলে পিসিআর, মানে জিন এক্সপার্ট যেটাকে আপনারা বলেন, জিন এক্সপার্ট। তো এটি কি সম্ভব 5 লাখ লোকের কে শিশি বোতল দিয়া কাশি এনে আপনি স্পুটাম পিসিআর করবেন, জিন এক্সপার্ট করবেন? এটা সম্ভব না, অনেক কস্টলি হয়েছে। আপনি সিম্পল হয়ে থাকেন, আপনি মাটি ফেস স্যাম্পলিং করেন, আপনি সেট শহরে আপনি একটা কি বলে রিক্সা ভাড়া করেন কথার কথা, আর একটা মাইক ভাড়া করেন। এবার মাইকটা আপনার রিক্সার সাথে বাঁধেন, বাইন্ধা আপনি রিক্সার সিটটাতে বসেন, বসে এবার চিৎকার করে বলেন, কি বলবেন? বলবেন যে 3 সপ্তাহের অধিক যাদের কাশি আছে, প্রতিদিন পরন্ত বিকালবেলায় যাদের গায়ে গায়ে জ্বর আসে, মাঝে মধ্যে কাশির সাথে রক্ত আসে, আপনার দিনে দিনে ওজন কমতেছে, স্বাস্থ্যহানি হইতেছে, খাওয়া খাইতে অরুচি হইতেছে, ইত্যাদি সমস্যা যাহাদের আছে, আপনারা অমুক দিন অমুক হাসপাতালে চলে আসবেন, মানে 8টা 9টা হাসপাতালকে রুখে দেবেন, আপনাদেরকে বিনামূল্যে চিকিৎসা করা হবে, ঔষধ দেওয়া হবে। এটা ব্যাপক পাবলিসিটি করেন পুরো সিলেট শহরে, আনাচ্ছে কানাচ্ছে। আপনি দেখবেন ওই পার্টিকুলার ডেতে আপনার এই 5 লাখ লোক থেকে 1 লাখ লোক এসে হাজির হয়ে যাবে। দিস ইজ ইউর ফার্স্ট ফেজ। আপনি 5 লাখ লোক থেকে 1 লাখ লোক আইসোলেট করে ফেলেছেন, স্যাম্পলিং করেছেন, ফার্স্ট ফেজ। কি দিয়ে করেছেন? বাই ক্লিনিক্যাল ফিচার, রোগীর ক্লিনিক্যাল ফিচার দিয়ে করেছেন ফার্স্ট ফেজটা। ফার্স্ট ফেজে যে 1 লাখ লোক আপনার সামনে আসলো, এবার আপনি এই 1 লাখ লোকের প্রত্যেকের ইএসআর করেন, সারি সারি ইএসআর বসায় দেন, দেখবেন যে এখান থেকে 50,000 আসবে ইএসআর পজিটিভ। এটা হলো সেকেন্ড ফেজ। এবার পরের ফেজে গিয়ে আপনি থার্ড ফেজে গিয়ে তাদের এক্সরে টেস্ট করেন, দেখবেন যে তাদের মানে এই 50,000-এর মধ্যে 10,000 এক্সরে টেস্ট পজিটিভ। ওকে, যারা এক্সরে টেস্ট পজিটিভ তাদেরকে এবার স্পুটাম এফবি করেন, দেখবেন যে 8,000 পজিটিভ। এবার ফাইনালি পিসিআর করেন, দেখবেন যে 5,000 পজিটিভ। এই এখন মানে 5 লাখ লোকের মধ্যে 5,000 পাইলাম আমি ফাইনালি, মানে পালমোনারি টিউবারকুলোসিস রোগী। এই যে আপনি প্রিভ্যালেন্স পেয়ে গেলেন, কাজে এইভাবে ফেজ বাই ফেজ আপনি যাবেন, গেলে পরে আপনি পাই গেলেন কি বলে প্রিভ্যালেন্স, এটাকে মাল্টি ফেজ স্যাম্পলিং বলে। আর একটা উদাহরণ দেই, আমাদের একজন ডাক্তার জানতে চাইলো যে বাংলাদেশে গ্রাম লেভেলে কি পরিমাণ কার্ডিয়াক ডিজিজের রোগী আছে গ্রাম লেভেলে। উনি কিন্তু একটা মাল্টি ফেজ স্যাম্পলিং করলো, উনি খুবই ডেডিকেটেড রিসার্চার, উনি চলে গেল ঢাকার পার্শ্ববর্তী কি বলে ওই ময়মনসিং এর নান্দাইল গ্রামে। সেই নান্দাইল গ্রামে গিয়ে উনি অনেক দীর্ঘদিন ওখানে থেকেছে, থেকে কাজটা করছে। প্রথমে একটা মাইকিং করছে, লিফলেট দিয়েছে, মাস কমিউনিকেশন করেছে, যে কি দিয়ে যে কার্ডিয়াক ডিজিজের সাইন সিমটম গুলো আছে সেগুলো দিয়ে আপনার হাসপাতালে আসে, রুগীরা আসছে, আসার পরে তাদেরকে উনি ইসিজি করছে, করে কিছু আবার আলাদা করছে, তারপরে কি বলে ইটিটি করছে, করে আবার কিছু আলাদা করলো, ইকু করছে, করে আবার কিছু আলাদা করলো, ফাইনালি এই লোকগুলাকে ধরে ঢাকায় এনে এনজিওগ্রাম করেছে, করে উনি বাইক করছে যে আমাদের ব্লাড লেভেলে কি পরিমাণ কার্ডিয়াক ডিজিজের পেশেন্ট আছে। আপনারা যারা আমার কথাগুলো শুনতেছেন আজকে এই মুহূর্তে বসে, আমি আমার দৃঢ় বিশ্বাস আপনাদের পিসিএস দিয়ে সরকারি চাকরি করেন। আমি সবসময় এই উদাহরণটা দিই যে পিসিএস পরীক্ষা দিয়ে যদি কেউ সরকারি চাকরিতে এসে থাকো, কেউ যদি জয়েন করে থাকেন, এই যে বিসিএস এর মাধ্যমে আপনি সিলেকশন হয়ে যান এজ এ গভর্নমেন্ট সার্ভেন্ট, মাল্টি ফেজ স্যাম্পলিং। আমি যখন বিসিএস পরীক্ষা দিলাম তখন আমার ফার্স্ট ফেজটা ছিল এলিজিবিলিটি, যে বাংলাদেশের নাগরিক হতে হবে,
MBBS ডাক্তার হতে হবে, তারপরে কি বলে বয়স এত হইতে হবে, এরকম কতগুলো ক্রাইটেরিয়া ছিল। সেই ক্রাইটেরিয়া থেকে আমি কিন্তু অ্যাপ্লিকেশন করেছি। অ্যাপ্লিকেশন করার পরে আমার যেটা হয়েছে, আমার একটা মানে ফার্স্ট ফেজটা ছিল কি বলে এলিজিবিলিটি, এটা ছিল আমার ফার্স্ট ফেজ। এরপরের ফেজটা হলো আমার প্রিলিমিনারি। তো পিলিতে অনেকে বাদ পড়ছে, পিলিতে যারা সিলেক্ট হলো তারা কোথায় আসলো? রিটেনে যারা কোয়ালিফাই হলো তারা আসলো ভাই জীবনের কথা বলবেন, আপনি আপনার জীবনে লাইফ পার্টনার সিলেকশন করেছেন, ব্রিলিয়ান্ট এক্সাম্পল অফ মাল্টিফেজ স্যাম্পলিং। আমার বিশাল একটা মাল্টিফেজ স্যাম্পলিং, আমার প্রথমে ডাক্তার লাগবে, তারপরে সুন্দর হইতে হবে, তারপরে হাইট হইতে হবে, তার বাবার এমন থাকতে হবে, কত ফেজ আপনার জীবনে আসছে, এতগুলো ফেজ ক্রস করে আপনি লাইফ পার্টনার করেছেন। আমি একবার কোন একটা জায়গায় গিয়ে একটা পরীক্ষা নিতে পারি, কি বলে একটা ক্লাসে আমার এক ডাক্তার, খুবই ভালো ডাক্তার, খুবই ভদ্র, আমি স্যাম্পলিং পড়াচ্ছি, তখন সে খুব মনোযোগের সাথে শুনলো, শোনার পর আমাকে সে উত্তর দিল কি, স্যার আমি তো তাহলে আমার জীবনে পার্টনার সিলেকশন করতে গিয়ে দুইটাই করেছি, দুইটা মানে বলে আমি স্যার মাল্টি ফেজ স্যাম্পলিং ও করলাম, আবার সিম্পল র্যান্ডম স্যাম্পলিং ও করেছি। আমার বাবা মা 3 বছর যাবত আমার অসংখ্য ফেস অ্যাডজাস্ট করছে, অ্যাডজাস্ট করে শেষ পর্যন্ত 3 জন মেয়েকে সিলেক্ট করছে, করে আমাকে ডাকছে, আমি গেলাম, আমরা 3 জনকে সিলেক্ট করছি, এখন তুমি ফাইনাল সিলেকশন করো, শর্ত একটা, 3 জন থেকে তোমাকে 1 জন নিতে হবে। এখন সে কি করবে, সে নাকি 3 জনের সাথে সিটিং দিচ্ছে আলাদা, সিটিং দেওয়ার পরে বলতেছে তারপরে স্যার আমাকে 3 জনকে সমান লাগছে, সমান ভালো লাগছে, বলে এইবার কি পরে নাকি সে সত্য করোনা, এটা পরে নাকি সে একদিন রাত্রে বেলায় 3 জনের নাম লিখছে, নাম লেখে সে চোখ বন্ধ করে নিজে লড়াই নিজে করছে, যার নাম উঠছিল তার সাথে তার বিয়ে হয়েছে, আজ তো সে তার সাথে সংসার। সুতরাং তার ক্ষেত্রে লাইফ পার্টনার সিলেকশন হচ্ছে মাল্টি ফেজ স্যাম্পলিং ফলোড বাই সিম্পল র্যান্ডম স্যাম্পলিং, এন্ড ইট ইজ ক্লিয়ার এক্সাম্পল। এবার আসুন কনভেনিয়েন্স স্যাম্পলিং কি বলে, আমরা কিন্তু এতক্ষণ র্যান্ডম স্যাম্পলিং বলছি, এবার একটি নন র্যান্ডম স্যাম্পলিং বলি, যেখানে আমরা কোনো লটারি থাকবে না। কনভেনিয়েন্স স্যাম্পলিং ইজিলি অ্যাভেলেবল সাবজেক্ট, ইজিলি অ্যাক্সেসিবল সাবজেক্ট, নিয়ার বাই সাবজেক্ট, বাট এলিজিবল। আপনি রিসার্চার, আপনি কিছু আপনার কি বলে রিসার্চ ব্যাকগ্রাউন্ড, আপনি যে স্টুডেন্ট নিয়ে রিসার্চ করবেন সেই কলেজ থেকে কিছু ইনক্লুশন ক্রাইটেরিয়া সেট করবেন, কিছু এক্সক্লুশন ক্রাইটেরিয়া সেট করবেন। অ্যাকর্ডিং টু দিস ইনক্লুশন এক্সক্লুশন ক্রাইটেরিয়া আপনি আপনার কাছাকাছি যাদেরকে মানে অ্যাভেলেবল, ইজিলি অ্যাক্সেসেবল, ইজিলি অ্যাভেলেবল,
এরকম কিছু লোক নিয়ে আপনি রিসার্চটা করে ফেলেন। আমরা কিন্তু বাস্তব সত্যিকার অর্থে এই এই স্যাম্পলিংটা বেশি করি, আমরা আমাদের ক্লিনিকের পেটে এই স্যাম্পলিংটাই বেশি করি। আমার রুগী আছে, সেই ওয়ার্ড কিছু এলিজিবল রুগী নিয়ে আমি এক্সক্লুশন ক্রাইটেরিয়া যারা ফুলফিল করছে তাদের কিনে আমি রিসার্চটা করে ফেললাম। এটা হলো আপনার কনভিনিয়েন্ট স্যাম্পল। আপনি যে হসপিটালে কাজ করেন সেই হসপিটাল থেকে রুগী নিয়েছেন, সাবজেক্ট নিয়েছেন, আপনার একটা কনভিনিয়েন্ট স্যাম্পল। আরেকটা শব্দ আছে পারপাসিভ অর জাজমেন্ট স্যাম্পল, কি বলছে, সাবজেক্ট সিলেক্টেড বাই দ্য রিসার্চার জাজমেন্ট। আপনি স্যার আমার যেটা জাজমেন্ট, আমার জাজমেন্ট যদি বলে যে এই পার্টিকুলার লোকটা, এই পার্টিকুলার ছেলেটা আমার মনে করবেন যে এই কোভিড আন্ডারস্ট্যান্ডিং ভালো, যারা পড়ালেখা করে, যাদের মানে কি বলে আপনি এরকম কিছু দেখে দেখে মানে 5-10 জন লোক সিলেক্ট করবেন। এই যে আপনি 5-10 জন লোক সিলেক্ট করেন, এটা কিন্তু আপনার জাজমেন্ট, অ্যাবসলিউটলি আপনার জাজমেন্ট। এটা এরকম আপনি স্যাম্পলিং সিলেক্ট করেন তাহলে কিন্তু এটা একটা মানে জাজমেন্ট স্যাম্পলিং, পিওরলি জাজমেন্ট স্যাম্পলিং। তবে আমি একটা জিনিস পরিষ্কার করি, কনভিনিয়েন্স স্যাম্পলিং, আপনার ওয়ার্ডের রুগীটা নিয়ে আপনি রিসার্চটা করলেন ভালো কথা, কিন্তু আপনি কি আপনার ওয়ার্ডের প্রত্যেকটা রুগী নিয়েছেন? তা তো না, সেখানেও কিন্তু আপনি আপনার জাজমেন্ট অ্যাপ্লাই করেছেন, আপনি আপনার ইনক্লুশন ক্রাইটেরিয়া, আপনি আপনার এক্সক্লুশন ক্রাইটেরিয়া অ্যাপ্লাই করেছেন, পরে যাদেরকে সুইটেবল মনে করছেন তাদেরকে নিয়েছেন। সো মাই মেসেজ ইজ ইন এভরি কনভিনিয়েন্ট স্যাম্পলিং দেয়ার ইজ এ সেন্স অফ জাজমেন্ট, দেয়ার ইজ অলসো সেন্স অফ জাজমেন্ট। সো কনভিনিয়েন্ট স্যাম্পলিং ইজ অলসো এ কাইন্ড অফ জাজমেন্ট স্যাম্পলিং। তবে কিছু কিছু জাজমেন্ট স্যাম্পলিং আছে যেগুলো পিউরলি জাজমেন্ট স্যাম্পলিং নয়, যেমন আপনি আলোচনা করেন এইভাবে যে এক্সপার্ট ওপিনিয়ন অন কোভিড-19 প্রিভেনশন, আপনি তাদেরকে ইনভাইট করেন, অনেক দূরের লোক হতে পারে, বাট আপনি জানেন এই লোকটা এক্সপার্ট আছে, আপনি তাকে ইনভাইট করলেন, সেটা কিন্তু পিউরলি জাজমেন্ট স্যাম্পলিং। একদম একদম ভিভিড এক্সাম্পল দিয়ে, আপনি সিলেট শহরে বসে, সিলেটে বসে, আমি কিন্তু ঢাকায় বসে, আপনি কিন্তু আমার কথা শুনতেছেন, আমি আপনার সাথে শেয়ার করতেছি। আপনি যে এই জিনিসটা মানে আলোচনার জন্য আমাকে সিলেক্ট করলেন, এটা কিন্তু আপনার পিউরলি জাজমেন্ট স্যাম্পলিং, পিউরলি পারপাস সিস্টেম, এটা কিন্তু কনভিনিয়েন্ট স্যাম্পলিং। আমি কিন্তু সিলেট শহরে বসে কাজটা করছি না, আমি কিন্তু সিলেট মেডিকেল কলেজে চাকরি করি না, আমি কিন্তু অনেক দূরে, কিন্তু আপনি আমাকে ইনভাইট করছেন, অ্যাবসলিউটলি ইওর জাজমেন্ট, অ্যাবসলিউটলি ইওর পারপাস সিস্টেম। এই জায়গাটা অনেক সময় একটু মানে তবে আমাদের ছাত্রদের কি বলি, ওকে তুমি তোমার স্যাম্পলিং টেকনিকটা যদি এটা র্যান্ডম স্যাম্পলিং নাম দিতে তাহলে আমি বলবো যে দুইটাই লেখো, পারপাসিভ অ্যান্ড কনভিনিয়েন্ট স্যাম্পলিং, দুইটা লেখাটি সবচেয়ে উত্তম। কোটা স্যাম্পলিং ইজ অ্যাজ লাইক অ্যাজ স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং। আমরা স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং করেছিলাম হেটেরোজেনাস পপুলেশনে, মনে আছে কিনা, এবং পপুলেশনটাকে আমরা কিন্তু ভাগ করেছিলাম কতগুলো স্টেটাতে, যেমন আপনার কি বলে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, এরকম করেছিলাম, এবং প্রত্যেকটা স্টেটা থেকে আমরা কিন্তু লোক নিয়েছিলাম কিভাবে। এখানেও কিন্তু তাই, কোটা স্যাম্পলিং আই উইল অলসো ডু ফর হেটেরোজেনাস পপুলেশন, আমি গোটা পপুলেশন কতগুলো কোটাতে ভাগ করব, যেমন একটা গ্রামের মধ্যে একটা এলাকাতে রিচ আছে, মিডল ক্লাস আছে, পুয়ার আছে, আল্ট্রা পুয়ার আছে, ভাগ করবেন, এগুলোকে কোটা নাম দিবেন। জিনিস কিন্তু সেম, কিন্তু ওইখানে নাম ছিল স্ট্রেটা আর এখানে নামটা হয়ে গেল কোটা। এইবার পার্টিসিপেট কোন জায়গায় আসছে দেখেন, আমি কিন্তু এখানে প্রতিটা স্ট্রেটা থেকে লোক নিয়েছিলাম, সাবজেক্ট নিয়েছিলাম, স্যাম্পল নিয়েছিলাম লটারি করে। এইবার কিন্তু লটারি চলবে না, বিকজ এই কোটা স্যাম্পলিং ইজ এন এক্সাম্পল অফ দি নন র্যান্ডম স্যাম্পলিং, এখানে লটারি চলবে না। আমি কিভাবে নিব তাহলে? আমি তাহলে নিব আইদার বাই কনভিনিয়েন্ট স্যাম্পলিং অর বাই জাজমেন্ট স্যাম্পলিং। তারপরে কি আমি কোটা স্যাম্পলিং একটা হেটেরোজেনাস পপুলেশন করব, স্ট্রোক কি করব, এই হেটেরোজেনাস পপুলেশন থেকে কতগুলো হোমোজেনিয়াস কোটা ভাগ করব, এদিকে আমি ওই ওই কি বলে স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং নাম দিয়েছিলাম স্ট্রেটা, এর নাম দিব কোটা।
এবার প্রত্যেকটা কোথা থেকে আমি কি বলে আর্মেনিয়ান স্যাম্পলিং দ্বারা অথবা পারপাসিভ স্যাম্পলিং দ্বারা আমি সিলেক্ট করব, এইটুকুই পার্থক্য কোটা স্যাম্পলিং এর সাথে। তাহলে এই হলো আমার মোটামুটি একটা স্যাম্পলিং টেকনিক যেটা আমরা করে থাকি আমাদের রিসার্চটা শুরু করতে, এটা আমাদেরকে করতে হবে, এটা একটু বুঝে শুনে করতে হবে। তো আমরা একটু একটু ব্রেইনস্টর্মিং করি তো দেখি স্যাম্পলিং টেকনিকের উপরে। আপনারা যারা উত্তরটা বলতে পারেন একটু নিজেকে আনমিউট করে উত্তরটা দিবেন। একটা প্রবলেম দিলাম আপনাদেরকে, প্রেভালেন্স অফ হাইপারটেনশন মেডিকেল পার্সোনাল অফ ঢাকা মেডিকেল কলেজ, এবং দ্য মেডিকেল পার্সোনাল অফ ডিএমসি, হোয়াট কুড বি দ্য পসিবল স্যাম্পলিং মেথড, অল আপনি নিয়ে নিন, এটা হইতে পারে একটা স্ট্রিফাইড র্যান্ডম স্যাম্পলিং মেথড অথবা সিম্পল র্যান্ডম স্যাম্পলিং, কোনটা আপনার সুইটেবল হতে পারে বলে মনে করেন? এই ধরনের একটা কাজ যদি আমরা করতে চাই, প্রেভালেন্স অফ হাইপারটেনশন অ্যামাং দ্য মেডিকেল পার্সোনাল অফ ডিএমসি, উত্তরটা হলো স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং। কারণ আপনি কাজটা করবেন অন মেডিকেল পার্সোনাল, আর মেডিকেল পার্সোনাল বলতে কিন্তু আমার ডাক্তার বুঝায়, আমার নার্স বুঝায়, আমার প্যারামেডিক্স বুঝায়, তার মানে জিনিসটা কিন্তু সুতরাং এখানে সবচেয়ে ভালো হবে স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং। দেখেন আরেকটা এক্সাম্পল আপনাকে দিলাম, সুইটেবল স্যাম্পলিং ফর হাউসহোল্ড সার্ভে, কোন এলাকাতে মনে করেন 5000টা বাড়ি আছে 10000টা বাড়ি আছে, এবং এই বাড়িগুলোর উপর একটা রিসার্চ করতে চাই হাউসহোল্ড সার্ভে, কোন স্যাম্পলিং মেথড এখানে সুইটেবল হবে? সিম্পল র্যান্ডম স্যাম্পলিং করবেন নাকি স্ট্র্যাটিফাইড র্যান্ডম স্যাম্পলিং করবেন, নাকি সিস্টেম্যাটিক র্যান্ডম স্যাম্পলিং করবেন, নাকি ক্লাস্টার স্যাম্পলিং করবেন? আপনার যদি বাড়ির সংখ্যা মোটামুটি একটু কম হয় তাহলে কিন্তু নাম্বারটা অনেক বেশি হয় সেক্ষেত্রে আপনার ভালো হবে সিম্পল অথবা সিস্টেম্যাটিক। এটা পর্যন্ত আমার র্যান্ডম এনশিওর হোয়াট only available person to be included, research designed to be adequate, appropriate sample size for this study, selection of representative sample, কি মনে হয় random sample করবেন তাহলে কোনটা ensure হওয়ার সম্ভাবনা বেশি? Selection of representative sample, exactly, selection of representative sample, that's the appropriate answer, selection of representative sample, which one is the least representative sample, সবচেয়ে কম representative কোনটা হবে, stratified random sampling, convenient sampling, convenient sample, convenient sampling, good, convenient sampling, সবচেয়ে least representative, এটা পর্যন্ত program done 6 months back, what will be the possible sampling technique? মনে করেন government 6 মাস আগে একটা vaccination program করেছে সারা বাংলাদেশে, এখন আপনাকে ডেকে government বললো যে আমার তো একটা target ছিল যে 90% বাচ্চাকে vaccination এর আওতায় আনা, আমি তো program complete করেছি, আপনি research করে বের করে দেন না যে আমার target fulfill হইলো কি হইলো না, তাহলে research করতে হবে এখানে আপনি আমাকে যেখানে আপনি কাকে ক্লাস্টার নিবেন, ক্লাস্টার হিসেবে কি ধরবেন আপনি? ক্লাস্টার কি ধরবেন এখানে? আপনি যদি মনে করেন যে একটা ইউনিয়ন ধরবেন, বাংলাদেশের সকল ইউনিয়ন ক্লাস্টার ধরবেন,
বাংলাদেশের সকল ইউনিয়ন ক্লাস্টার এবার সবগুলা ইউনিয়নকে ধরে লিস্ট করে লটারি করে আপনি কিছু ইউনিয়ন নিয়ে নেবেন ফাইন এই হলো মাল্টি অথবা আপনি যদি মনে করেন যে না আমি একটা থানাকে বা এক একটা গ্রামকে আমি একটা ক্লাস্টার দেবো তাও সম্ভব এটা করতে পারি মাল্টি স্টেট অথবা ক্লাস্টার অ্যাসেম্বলি তো ভালোই তো পারলেন আপনারা মানে স্টেট অ্যাসেম্বলি আমরা টাইম পেপারটি কোনা হয়ে গেছে আমি আর একটু টাইম নেই একটু অল্প বেশিক্ষণ না তাহলে আগামীকালে লোকটা একটু কম হবে এখন আমরা স্যাম্পলিং বুঝতে গেছি আমরা ইন্ট্রোডাক্টরি কথাবার্তা বুঝে গেছি এবার আমরা টাইম নিয়ে ওভার দ্য স্টাডি ডিজাইন নিয়ে আমরা আজকে শেষ করবো আসেন স্টাডি ডিজাইনটা কিন্তু আরেকটা খুবই বেসিক একটা জায়গা মানে এই জায়গাটার মধ্যে আমাদের কনসেপ্ট এত নম্বর করে এই জন্য আমি আমি কিন্তু আপনাদের একটু রিকোয়েস্ট করবো যে এই স্টাডি ডিজাইনের উপরে যে কথাগুলো আমি বলবো একটু বোঝার চেষ্টা করবো এবং এটার শেষে আপনারা আমার সাথে একটু ইন্টারেক্ট করবেন তো স্টাডি ডিজাইনের মানে বেসিক থিমটা কি যে সাইন্টিফিক অ্যান্ড ইথিক্যাল মেথড অফ সার্চ টু কালেক্ট ভ্যালিড অ্যান্ড রিলায়েবল ডেটা এখন আপনি কি করবেন একটা স্যাম্পলের উপর কাজ করবেন স্যাম্পলে কাজ করে আপনি কিছু তথ্য নেবেন কিছু ডাটা নেবেন সেই ডাটা দিয়ে আপনি কি করবেন সেই ডাটার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু দিন শেষে ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স করবেন আপনার স্যাম্পলের ডাটার উপর ডিপেন্ড করে আপনি পপুলেশন সম্পর্কে কমেন্ট করবেন তো আপনি যদি এত একটা কাজ করতে চান স্যাম্পলের ছোট্ট কয়েকটা ডাটা নিয়ে তাহলে আপনি নিশ্চয়ই আশা করবেন যে আপনার ডাটাটা যেন ভ্যালিড হয় ডাটাটা যেন রিলায়েবল হয় আপনি এটা আশা করবেন কারণ ডাটাটা যদি ভ্যালিড রিলায়েবল না হয় ওই রকম ডাটাকে নিয়ে যদি আপনি ম্যাথামেটিক্যাল প্রসেসে ঢুকেন ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স করতে চান আপনি কিন্তু মানে ফলসে পড়ে যাবেন আপনার কনক্লুশন কিন্তু রং হয়ে যাবে এই জন্য আমি চাই রিলায়েবল ডেটা একটু বলেন তো বলতে আমরা কি বুঝি ভ্যালিড ডাটার কনসেপ্টটা কি এবং রিলায়েবল ডেটার কনসেপ্টটা কি ভ্যালিড ডাটার কনসেপ্ট হলো যে ডাটাটা সত্যকে রিপ্রেজেন্ট করে সত্যকে রিপ্রেজেন্ট করে সেটা হলো ভ্যালিড ডেটা রিলায়েবল ডাটা মানে হলো যে ডাটাটা মানে মানে কি বলে রেপ্লিকেট আমরা বলি রেপ্লিকেবল মানে আপনি বারবার করবেন একই রকম মোটামুটি এটা হলো আপনার রিলায়েবল ডেটা আপনি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি এই লোকটাকে আপনার নিশ্চয় চিনেন এই লোকটার নাম ফুটবল প্লেয়ার ওকে তো আপনি ধরে নেন এই লোকটার ব্লাড প্রেশার 130 এই লোকটা বাংলাদেশে এসছে তার ব্লাড প্রেশার চেক করে তিনজন ডাক্তারকে নিয়োগ করলেন তার ব্লাড প্রেশার দেখার জন্য এবং তিনজনকে বললেন তিনবার করে মেজার করতে পারবো না প্রথম ডাক্তার সাহেব তার ব্লাড প্রেশার বলল 98 99 100 দ্বিতীয় ডাক্তার সাহেব বলল 129 130 132 তৃতীয় জন বলল 98 129 160 প্রথম জনের ডাটাটাকে আমি কিন্তু বললাম নট ভ্যালিড বাট রিলায়েবল দ্বিতীয় ডাটা সেটকে বললাম ভ্যালিড এন্ড রিলায়েবল দ্বিতীয় ডাটা সেট কে দেখেন নিজেরা কাছাকাছি রিলায়েবল এবং তারা 70-এরও কাছাকাছি 130-এরও কাছাকাছি আপনার
যেটা আইডেন্টিক্যাল অন রিপিটেড মেজারমেন্ট, আপনি বারবার করবেন একই রকম ডাটা পাবেন, বারবার করবেন একই রকম ডাটা পাবেন। কোর্টে দাঁড়াইয়া তিনটা সাক্ষী যদি তিনজনই মিথ্যা সাক্ষী দেয়, তিনজনই মিথ্যা সাক্ষী দেয়, আপনি কিন্তু সাক্ষীগুলোকে বলবেন কি বলে রিলায়েবল। এই সাক্ষীগুলো কিন্তু রিলায়েবল কারণ তিনজনই মিথ্যা সাক্ষী দিচ্ছে, কিন্তু সাক্ষীগুলো ভ্যালিড না, তারা সত্য কথা বলেনি। এই জায়গাটা একটু এখন আমার একটা তাহলে একটা তো বুঝতে গেল যে মানে যারা যাহা সত্য আছে আর রিলায়েবল মানে যে ডাটা মিল আছে রিলায়েবল ডাটা। এইখান থেকে আমার একটা মেসেজ আপনাকে আমি জানাতে চাই, সেই মেসেজটা হলো মনে রাখবেন যে ডাটাটা ভ্যালিড, আবারও বলছি যে ডাটাটা ভ্যালিড সেই ডাটাটা অবশ্যই রিলায়েবল, অবশ্যই রিলায়েবল। মানে কোন একটা পার্টিকুলার ডাটা যদি ভিক হইতে হয় তাহলে তাকে আগে রিলায়েবল হইতে হবে, কিন্তু বিপরীতটা সত্য না, যে ডাটাটা রিলায়েবল সেই ডাটাটা ভ্যালিড হতেও পারে আবার ভ্যালিড নাও হতে পারে। যেমন প্রথম ডাটা সেটা দেখেন এটা কিন্তু রিলায়েবল কিন্তু সে ভ্যালিড না, কিন্তু দ্বিতীয় ডাটা সেট দেখেন সে রিলায়েবল অ্যাট দি সেম টাইম ভ্যালিড। সুতরাং মাই মেসেজ ইজ এ ভ্যালিড ডাটা ইজ অলওয়েজ রিলায়েবল, বাট এ রিলায়েবল ডাটা নট অলওয়েজ ভ্যালিড। এবার আমি কিন্তু আমার স্যাম্পল কাজ করছি, ডাটা টাইপ করছি, সেই ডাটা দিয়ে আমি কিন্তু আমার সত্যকে খুঁজে পাওয়ার চেষ্টা করব, মানে আমার পপুলেশন প্যারামিটারকে খুঁজে পাওয়ার চেষ্টা করব। ওকে, এবার আমি যদি দেখি যে আমি স্যাম্পল থেকে যে ডাটাটা আমি কালেক্ট করলাম সেই ডাটাটা রিলায়েবল আমি যদি দেখতে পাই, তাহলে কিন্তু আমি আশা করতে পারি যে আমার ডাটাটা ভ্যালিড হতে পারে, এই আশাটা আমি করতে পারি। দ্যাট ইজ দ্য রিজন হোয়াই আমরা স্যাম্পল থেকে একটা রিলায়েবল ডাটা চাই। যেই না আমি আমার স্যাম্পল থেকে একটা রিলায়েবল ডাটা পাবো, আমি আমার আশায় ভুগ বাঁধবো যে সম্ভবত আমার ডাটাটা ভ্যালিড, এই আশাটা আমি মানে নিতে পারি অ্যাকর্ডিং টু দিস। এই মেসেজটা আমি আপনাকে দিলাম। এবার আমি আর চারটা কনসেপ্ট থ্রু করে আজকে শেষ করব। টেম্পোরালিটি, হোয়াট ইজ টেম্পোরালিটি, দেখেন এটাকে বলছে টেম্পোরাল রিলেশন। আমি আজকে আলোচনার শুরুতে একটা কথা দুটা কথা বলেছিলাম যে এক্সপোজার ভেরিয়েবল বা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, আউটকাম ভেরিয়েবল বা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, দুটো কথা আমি বলেছিলাম। এক্সপোজার ভেরিয়েবল মানে হলো কজাল ফ্যাক্টর আর আউটকাম তো আমার ইফেক্ট। ওকে, এখন আমার একটা ছোট্ট প্রশ্ন, কোন একটা ঘটনার কজ এবং তার ইফেক্ট, এবার আপনি ছোট্ট করে নিজে কি প্রশ্ন করেন না যে কোন একটা পার্টিকুলার ফেনোমেনা, কোন একটা পার্টিকুলার ঘটনার কজ আমার হাতে আছে, ইফেক্টও আমার হাতে আছে। এবার কনসেপচুয়ালি আপনি বলেন তো যে দুনিয়াতে কজ আগে আসবে নাকি ইফেক্ট আগে আসবে? উত্তর হলো দুনিয়াতে কজটা আগে আসবে, তারপরে আউটকাম। তার মানে এক্সপোজার বা কজাল ফ্যাক্টর অলওয়েজ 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 প্রিসিড দ্য আউটকাম, অ্যান্ড আউটকাম অলওয়েজ ফলো দ্য এক্সপোজার। এই যে রিলেশন, এই যে রিলেশনটা, এই রিলেশনটা আমি হলো টেম্পোরালিটি, খুবই ইম্পর্টেন্ট মনে রাখবেন, এটা নাম টেম্পোরালিটি। আমি আমি আবার বলছি যে আপনার তো আপনি আমার সোজা প্রশ্ন হলো যে আপনি যদি একটা প্রশ্ন নিজেকে করেন যে দুনিয়াতে এক্সপোজার আগে আসবে না আউটকাম আগে আসবে, কে আগে আসবে কে পরে আসবে? ডেফিনেটলি এক্সপোজার আগে আউটকাম পরে, এটার নাম টেম্পোরাল রিলেশনশিপ বিটুইন এক্সপোজার এন্ড আউটকাম। এটা একটু ক্যারিস্পটিক ভাষায় বলে টাইম সিকোয়েন্সিয়াল রিলেশন বিটুইন এক্সপোজার এন্ড আউটকাম। এটা তো এত ক্যারিস্পটিক ভাষা আমার দরকার নেই। আচ্ছা বলেন তো পিতা পুত্রের মধ্যে কোনো টেম্পোরাল রিলেশন আছে কি নাই? অবশ্যই আছে, পিতা আগে পুত্র পরে, দিস ইজ কল টেম্পোরালিটি।
অর টেম্পোরাল ডিলেশন। এখন আপনি আসেন, স্মোকিং করলে ক্যান্সার হয়, তাহলে আগে কে? আগে স্মোকিং, তারপরে হবে ক্যান্সার। দিস ইজ মাই টেম্পোরাল ডিলেশন। এবার বলেন তো আপনি, আপনি যে ওয়ার্ডে গিয়ে 500টা ক্যান্সার রোগী নেন, 500টা ক্যান্সার রোগী সিলেক্ট করলেন ওয়ার্ডে গিয়ে, তার মানে আপনি কোন জায়গায় আছেন? আপনি কিন্তু আউটকামের উপর আছেন, আপনি আউটকামের উপর আছেন। এবার এই আউটকামের উপর দাঁড়িয়ে এই 500টা ক্যান্সার পেশেন্টকে আপনি যদি প্রশ্ন করেন যে ভাই আপনারা কি স্মোকিং করেন, 500 জনই বললো যে ইয়াস করি একদম ফ্রম আর্লি লাইফ, চেইন স্মোকার, হিস্ট্রি দিয়ে দিল, আপনি কিন্তু বলবেন যে স্মোকিং করলে ক্যান্সার হয়। কারণ এটা তো একটা গুড অবজারভেশন, ভেরি ইউনিক অবজারভেশন। 500 ক্যান্সার পেশেন্ট প্রত্যেকেই বললো যে দে আর চেইন স্মোকার ফ্রম আর্লি লাইফ। এই অবজারভেশন থেকে আপনি বলতেই পারেন যে স্মোকিং করলে ক্যান্সার হয়। এই রিসার্চটা আপনি কিভাবে কনক্লুড করেন, তাহলে আপনি দেখেন কাজটা কি করেছেন। আপনি কিন্তু দাঁড়িয়েছেন প্রথমে আউটকামের উপরে, তারপরে আপনি কজকে খুঁজে বের করছেন। আর আমি জানি অ্যাকর্ডিং টু মাই টেম্পোরালিটি বা টেম্পোরাল রিলেশন, আগে কজ তারপরে ইফেক্ট। আপনি যদি আউটকামের উপর দাঁড়িয়ে কজকে খুঁজে বের করেন, তাহলে বুঝতে হবে যে আপনার রিসার্চের ডিরেকশন অফ ইনকোয়ারি, শুরুতে বলেছিলাম রিসার্চ মানে প্রসেস অফ ইনকোয়ারি, এই কিন্তু আপনার ইনকোয়ারি হলো। আপনি যদি আউটকামের উপর দাঁড়িয়ে এক্সপোজারকে খুঁজেন, তাহলে বোঝা গেল আপনার রিসার্চের ডিরেকশন অফ ইনকোয়ারি আজকে থেকে অতীতের দিকে। যেই না আজকে থেকে অতীতের দিকে হলো, এটার নাম দিবেন রেট্রোস্পেকটিভ স্টাডি, রেট্রোস্পেকটিভ স্টাডি। তার মানে আমি রেট্রোস্পেকটিভ স্টাডি শুধু একটা কনসেপ্ট মনে রাখলেই চলবে, সেটা হলো ইট মুভস ফ্রম আউটকাম টু এক্সপোজার, আউটকাম থেকে এক্সপোজারের দিকে এটা যায়, এটার নাম রেট্রোস্পেকটিভ স্টাডি। অনেকে এটাকে ব্যাকওয়ার্ড লুকিং স্টাডি বলে, একটা ফ্যাশনেবল ওয়ার্ড ইউজ করলো, দরকার নাই, ব্যাকওয়ার্ড লুকিং স্টাডি বলে। তো এটা হলো রেট্রোস্পেকটিভ স্টাডি। আর রেট্রোস্পেকটিভ স্টাডি আরেকটা কনসেপ্ট আছে, সেই কনসেপ্টটা হলো যে আমরা অনেক সময় রেকর্ড বেসড ওয়ার্ক করি। আপনাকে বললো কি যে কি বলে সিলেট মেডিকেল কলেজের আপনি বিগত 10 বছরের কি বলে আপনি মর্টালিটি রেটটা বের করে দিবেন, আমার বিগত 10 বছরের মর্টালিটি রেট সিলেট মেডিকেল কলেজের, বিগত 10 বছরের মর্টালিটি রেট। আপনি কি করবেন? রেকর্ড বেসড ওয়ার্ক করবেন না, একটা রেকর্ড বেসড ওয়ার্ক করবেন আপনি, সিলেট মেডিকেল কলেজের বিগত 10 বছরের মর্টালিটি রেট। স্ক্রিন মুভ করতেছিল না দেখে দুইবার চাপ দিছে, তখন আপনার ওই ইয়া হয়ে ডিসকানেক্ট হয়ে গেছে। শাহিন ভাই ভিডিও অন করছে স্যার। ওয়েলকাম শাহিন। আচ্ছা,
তহিদ ভাই মনে হয় বিজি, তহিদ ভাইকে তো দেখলাম না। আপনাকে বলছিল যে মাঝে একবার আসবে। আচ্ছা আচ্ছা আমরা তো স্যার এই যে আপনারা তো জানেন বলছি আমরা তো 19 থেকে 24 তারিখ টানা 6 দিন করবো আর কি স্যার। স্যার আমি কোশ্চেন গুলো ইয়া করছি, আমি লিখে নোট করছি আর কি। আচ্ছা তো বেশি কোশ্চেন হয়েছে? খুব বেশি কোশ্চেন না স্যার, না স্যার চারটা কোশ্চেন আমি ইয়া করছি আর কি, চক আউট করছি। ওয়েলকাম তারেক, তারেক দাদাকে দেখতে পাচ্ছি। জি থ্যাংক ইউ ভেরি মাচ, আমি এই সুযোগটা নিলাম, একটু লেট ঢুকছি অবশ্য। তারেক তারেক স্যার বোধহয় অনেকক্ষণ একটু আপনার ওয়েটিং রুমে ছিল, আমরা খেয়াল করি নাই স্যার। আমি হঠাৎ করে দেখি, আমি হঠাৎ করে দেখে তারপরে সাথে সাথে ইয়া করছি আর কি স্যার। থ্যাঙ্ক ইউ ভেরি মাচ, থ্যাঙ্ক ইউ। ইনস্টিটিউট থেকে আমরা একজন করে কোস্ট করে রাখবো স্যার। জি স্যার। হ্যালো শেষ করে দেন, সমস্যা করছে ল্যাপটপ? স্যার নাহলে যেখানে শেষ হয়েছে কালকে থেকে ওখান থেকে শুরু করবে, আজকে শুধু স্যার আসুক এসে শুধু কোশ্চেন স্যার। ওটাই বলছি ওনাকে, উনি বলছেন একটু দেখি ল্যাপটপটা ঠিক করতে পারি কিনা। হাসান আমাকে ফোন দিছিল? হ্যাঁ আমি আপনাকে দিছিলাম, না পুরোটাই করছি না, আমাদের সিস্টেম ঠিক আছে, ওনার পিসিতে প্রবলেম। আমি ঢুকতে পারতেছিলাম ওই জন্য ফোন করতেছিলাম। ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে, না বললাম যে ওনার পিসিতে ওনার ল্যাপটপে সমস্যা, আমাদের আমাদের ইয়ে ঠিক আছে। শাহিনকে দেখছি, শাহিন ওয়েলকাম। জি স্যার, স্যার থ্যাংক ইউ। ভালো আছো ভাই? আমি ছিলাম অনেক আগে থেকে ছিলাম না, আমি দেখছি আমি কাকে দিকে দেখছি প্রথম দিয়ে একটু দেখেছি, এটা আমি খুব ইন্টারেস্ট ফিল করি তো। দেখলাম প্রথমে 115 জনের উপরে ছিল, 124 মতো ছিল, এখন একটু হয়েছে 87 দেখতে পাচ্ছি। না স্বাভাবিক কথা বলতে তো স্যার সব আছে না, তারপরে অনেক বার করে না না কন্টিনিউ না করে ভালো, তাহলে হবে কি 22 স্ট্যাটিস্টিক্স তো স্যার। হ্যাঁ রিসার্চ তো মাথা ধরে যাবে সবাই, পরে পারপাসফুল স্যাম্পলিং আর হবে না? না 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 হবে স্যার, এটা শুনতে ভালো লাগবে, খুবই ভালো, দর্শকের চিন্তা রাখতে পারলে জুম তো যদি সরাসরি হলে মোবাইল থেকেও পারে। ভার্চুয়াল ফিল্ডের এই হচ্ছে প্রবলেম, টেকনিক্যাল প্রবলেম হলে কিছু করতে পারবে না।
আমরা আমি সাইড বাই সাইড আটটা কাজ করতেছি স্যার তারপরে দশটা থেকে নেক্সট টাইম আমরা এসএসটা ধরে রাখবো এটা বেটার হবে একটু আনমিউট হয়ে কথা বলো স্যার আর এক মিনিট সাবস্ক্রাইব হয়েছে স্যার আচ্ছা ঠিক আছে স্যার ওয়েলকাম হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম হ্যালো জি স্যার ভালোই লাগছে মাইক্রোফোনের এক্সপেরিয়েন্স কেমন নর্মাল অডিও কেমন আছে শেষের দিকে সবাইকে মিউট করে দাও হ্যাঁ শোনা যাচ্ছে জি জি আচ্ছা ওকে আমরা ছিলাম যে প্রসপেক্টিভ স্টাডি রেট্রোস্পেক্টিভ স্টাডি আলোচনা করেছি তো আমরা এখন যদি জিনিসটাকে আমরা এইভাবে দেখি যে এই ছিল আমার টেম্পোরালিটি আমি বলেছিলাম যে স্মোকিং বলে আপনি ক্যান্সারের উপর দাঁড়িয়ে
আউটকামের উপর দাঁড়িয়ে আমরা যদি এক্সপোজার খুঁজে বের করার চেষ্টা করি। এরকম করি যে কিছু স্মোকার নিলাম, এই মুহূর্তে তাদের কোনো ক্যান্সার নাই, আমি দেখবো আগামী 10 বছরে তাদের কোনো ক্যান্সার ডেভেলপ করে কিনা। আমি দেখলাম যে আগামী 10 বছরের মধ্যে আমার 100 জন স্মোকারের মধ্যে মোটামুটি 90 জন ক্যান্সার হয়ে মারা গেছে। আমি তখন কমেন্টটা এইভাবেই করবো যে স্মোকিং করলে ক্যান্সার হয়, এটা কিন্তু একটা পার্সপেকটিভ টাইপ অফ স্টাডি। এই জন্য যে আমি কিন্তু এবার এক্সপোজার থেকে আউটকামে মুভ করেছি, এক্সপোজার থেকে আউটকামে মুভ করেছি। সুতরাং আমার সিম্পল মেসেজটা হলো, যখন আমরা কি বলে আউটকাম থেকে এক্সপোজারে মুভ করি, তখন আমাদের এই স্টাডিটা হবে পার্সপেক্টিভ, যদি আউটকাম থেকে এক্সপোজারের দিকে যাই। কিন্তু যদি আমি এক্সপোজার থেকে আউটকামের দিকে মুভ করি, তখন সেটা হবে আমার পার্সপেক্টিভ টাইপ অফ স্টাডি। এই জায়গাটা কিন্তু আমাদের স্টুডেন্টরা খুব ভুল করে ফেলে, এই জায়গাগুলো আমরা একটু খেয়াল রাখবো। তাহলে আমার মানে কনসেপ্টটা এই জায়গাটা একটু পরিষ্কার রাখবো যে প্রসপেক্টিভ স্টাডি মানে হলো আমি আমার এক্সপোজার দিয়ে আমার সাবজেক্ট এনরোল করব, তারপর আমি আউটকামকে খুঁজে বের করব প্রসপেক্টিভ স্টাডি। রেট্রোস্পেক্টিভ স্টাডি আমি আউটকাম দিয়ে আমার সাবজেক্ট এনরোলমেন্ট করব, করার পরে আমরা কি বলে এক্সপ্লোরকে খুঁজবো, এটা রেট্রোস্পেক্টিভ স্টাডি। পাশাপাশি আমি রেট্রোস্পেক্টিভ স্টাডি আর একটা কনসেপ্ট বলেছিলাম, সেটা হলো যে আমরা তো কোনো রেকর্ড বেসড ওয়ার্ক করি। যেমন আমি সিলেক্ট বিগত 10 বছরের মর্টালিটি রেট আমি একটু জানতে চাই, আপনি কাজ করবেন রেকর্ডের উপরে। কিন্তু স্টাডি সাবজেক্ট হবে আপনার হসপিটাল রেকর্ড, আপনি হসপিটাল রেকর্ডের উপরে প্রপার ফলো আপ দিবেন কি বলে বিগত 10 বছরে একটা মর্টালিটি রেট বের করে আনার জন্য। তার মানে আপনি যদি আজকের দিনে বসে অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার উপর একটা রিসার্চ করতে চান, অতীতে ঘটে যাওয়া ঘটনার উপর রিসার্চ করে ডেটা কালেকশন করতে চান, এটা কিন্তু একটা রেট্রোস্পেকটিভ স্টাডি। রেট্রোস্পেকটিভ স্টাডির আইডিয়াটা দুইটা দিলাম, এক ইফ দি স্টাডি মুভস ফ্রম আউটকাম টু এক্সপোজার ইট উইল বি রেট্রোস্পেকটিভ স্টাডি, অথবা যদি আমরা কোনো রেকর্ড বেসড ওয়ার্ক করি, অতীতে ঘটিয়া গিয়েছে এমন কোনো ঘটনার উপর রিসার্চ করি, সেটা হবে আমার রেট্রোস্পেকটিভ স্টাডি। আর প্রসপেক্টিভ স্টাডি মানে যখন এক্সপোজার থেকে আউটকামে যাবো, সেইটা হলো প্রসপেক্টিভ স্টাডি। মানে রাখতে হবে আমরা যে ক্লিনিক্যাল ট্রায়ালগুলো করি হাসপাতালে, ক্লিনিক্যাল ট্রায়াল, সকল প্রকার ক্লিনিক্যাল ট্রায়াল থেকে মনে রাখতে হবে এটা কিন্তু প্রসপেক্টিভ টাইপ অফ স্টাডি। কারণ আমরা একটা ড্রাগ দিয়ে ফিউচারে দেখি রোগীর কি মানে আউটকাম হইলো, একটা সার্জারি করে ফিউচারে দেখি রোগীর কি আউটকামটা হলো, মানে একটা কিছু চিকিৎসা দিয়ে ফিউচারে দেখি তার আউটকামটা কি। Always, clinical trial is always and always prospective study. তাহলে আর দুইটা কনসেপ্ট, এক লংগিটিউডিনাল স্টাডি আর দুই হলো আমার ক্রস সেকশনাল স্টাডি। এই লংগিটিউডিনাল স্টাডি মানে কি, ক্রস সেকশনাল স্টাডি মানে কি, এটা বলে আমি আজকে শেষ করব। একটু আগে যে আপনাকে একটা উদাহরণ দিলাম যে আমি 200টা স্মোকার নিলাম এবং এই 200টা স্মোকারদের মধ্যে কারোরই লাং ক্যান্সার নাই, শুধু তারা স্মোকিং করে, রাইট এট দিস মোমেন্ট তারা ডিজিজ ফ্রি, আমি দেখতে চাই আগামী দিনে তাদের মধ্যে কতজনের মধ্যে লাং ক্যান্সার ডেভেলপ করে। তাহলে কাজটা কিন্তু আমি করতেছি কিভাবে, আমি তো কাজটা এইভাবে করলে হবে না যে আমি তাদেরকে বলবো যে ভাই আপনারা তো স্মোকিং করেন, আমার রেজিস্টারে আপনাদের নামটা আমি এন্ট্রি করেছি, তো আপনারা বাড়িতে যান, আপনি দয়া করে স্মোকিংটা ছাইরেন না, স্মোকিংটা করে যাবেন, আর যদি কখনো লাং ক্যান্সার হয় আমাকে খবর দেবেন। এইভাবে যদি তাকে ইনস্ট্রাকশন দেন আপনার রিসার্চ কিন্তু হবে না, আপনাকে আপনার নিজের ইন্টারেস্টে এই লোকদের কাছে প্রতি 6 মাস পর পর যেতে হবে, গিয়ে তাদেরকে দেখতে হবে তাদের মধ্যে কোথাও কোনো মানে ক্যান্সার ডেভেলপ করে কিনা, এবং প্রতি 6 মাস পর পর তাকে ফলো আপ দিতে হবে। ফলো আপ দিয়ে আপনি ডাটাটা কালেকশন করবেন, যখনই কোনো একটা পার্টিকুলার
গ্রুপ অফ স্টাডি সাবজেক্টের উপরে আপনি একটা নির্দিষ্ট ইন্টারভালে বারবার ফলো আপ দিয়ে যদি কোনো রিসার্চকে কমপ্লিট করেন সেটার নামই হবে লংগিটিউডিনাল স্টাডি, যেটা কালেক্টেড অ্যাট মোর দেন ওয়ান পয়েন্ট অফ টাইম উইথ ফলো আপ অন সেম স্টাডি সাবজেক্ট। একই স্টাডি সাবজেক্টের উপর আপনি বারবার ফলো আপ দিবেন, একই সেম গ্রুপ অফ স্টাডি সাবজেক্ট বারবার ফলো আপ দিবেন, এটার নামই লংগিটিউডিনাল স্টাডি। এই লংগিটিউডিনাল স্টাডিটা আইডিয়ালি এটা হয় মোস্ট মানে ইন মোস্ট অফ দ্য কেসেস এটা হয় লংগিজ মানে কি বলে প্রসপেক্টিভ, আজকেতে ভবিষ্যতের দিকে। তবে কিছু কিছু লংগিটিউডিনাল স্টাডি আছে যেগুলো আজ থেকে অতীতের দিকেও হতে পারে, তখন সেটা হবে লংগিটিউডিনাল স্টাডি অ্যাট দি সেম টাইম রেট্রোস্পেক্টিভ স্টাডি। যেমন উদাহরণটা আপনাকে দিয়েছিলাম, আপনি আপনার সিলেট মেডিকেল কলেজের বিগত 10 বছরের মর্টালিটি রেট বের করে দিবেন, তার মানে আপনি রেকর্ডের উপর কাজ করবেন। আজকে 2020 সাল, আপনি 2019 সালের রেকর্ডের একটা ফলো আপ দিবেন, আবার 2018 সালে একটা ফলো আপ দিবেন, তারপরে 17 সালে একটা ফলো আপ দিবেন, এইভাবে আপনি যাবেন। তার মানে আপনি কাজটা করতেছেন ঘটে যাওয়া ঘটনার উপরে, রেকর্ডের উপরে। সুতরাং এটা কি বলে রেট্রোস্পেকটিভ স্টাডি। আবার একই রেকর্ডের উপরে বিভিন্ন টাইমে টাইমে বারবার ফলো আপ দিচ্ছেন, সুতরাং এটা লংগিটিউডিনাল স্টাডি। অতএব দুইটাকে মিলায় বলবেন লংগিটিউডিনাল রেট্রোস্পেকটিভ স্টাডি। আমি আবারও বলছি, লংগিটিউডিনাল স্টাডি মোস্ট অফ দ্য কেসে হয় প্রসপেক্টিভ, কাজে লংগিটিউডিনাল মোস্ট অফ দ্য কেসে হবে প্রসপেক্টিভ। দুই একটা ব্যতিক্রম জায়গা আছে যেখানে আমরা রেট্রোস্পেকটিভ লংগিটিউডিনাল স্টাডিও করতে পারি। তারপরে ফাইনাল, আজকের দিনের ফাইনাল হলো ক্রস সেকশনাল স্টাডি। ক্রস সেকশনাল স্টাডি বলছে সিঙ্গেল টাইম ডেটা কালেকশন এট ওয়ান পার্টিকুলার পয়েন্ট অফ টাইম অন এ ক্রস সেকশন অফ পপুলেশন, সিঙ্গেল টাইম ডাটা কালেকশন। তার মানে কি? তার মানে এখানে কোনো ফলো আপ থাকবে না, এখানে কোনো রিপিট ফলো আপ থাকবে না, কোনো ফলো আপ থাকবে না। আপনার সাথে দেখা হবে আমার একবার, আপনার সাথে আমার কথা হবে একবার, আপনার যা জানার দরকার আপনার কাছ থেকে আমি একবারে জেনে নিব, এরপরে আর আপনার সাথে আর কখনো কোনো সাক্ষাৎ হবে না। এটার নামই হলো ক্রস-সেকশনাল টাইপ অফ স্টাডি। আমি বিসিপিএস থেকে একটা ডিসার্টেশনের মানে আমার কাছে এসেছিল একবার, সেই উদাহরণটাই আপনাকে দিচ্ছি। ডিসার্টেশনের টাইটেলটা ছিল ক্লিনিক্যাল প্রেজেন্টেশন অফ অ্যাকিউট এমআই বলে একটা কোলন দিয়েছে, কোলন লিখেছে এ স্টাডি ডান অন 300 পেশেন্ট ফর 3 ইয়ার্স। আমি আবার বলছি, ক্লিনিক্যাল প্রেজেন্টেশন অফ অ্যাকিউট এমআই এ স্টাডি ডান ওভার 300 পেশেন্ট ফর 3 ইয়ার্স, 300 রোগীর উপরে 3 বছরে সে কাজটা করেছে। কি কাজ করছে? অ্যাকিউট এমআই পেশেন্টের ক্লিনিক্যাল প্রেজেন্টেশন দেখেছে। ডিসার্টেশনটা ভিতরে সে লিখেছে একটা যে অবজারভেশনাল লংগিটিউডিনাল স্টাডি। আমি এই ছেলেটাকে আমি ডাকালাম, ডাকিয়ে তাকে প্রশ্ন করলাম, তুমি এটাকে কেন তুমি এটাকে অবজারভেশনাল স্টাডি বলছো, ইটস ওকে, লংগিটিউডিনাল স্টাডি কেন বলেছ? সে বলেছে, স্যার আমি তো 3 বছর ধরে সময় নিয়ে কাজটি করেছি, এই জন্য সে এটাকে লংগিটিউডিনাল স্টাডি বলেছে। আমি তাকে প্রশ্ন করলাম, তুমি 3 বছর ধরে কাজ করছো, নো প্রবলেম, কিন্তু একটা পেশেন্টের কাছে কয়বার গিয়েছো? তখন বলে, জানতেছি একবার দেখেছি। কারণ সে কি দেখেছে? ক্লিনিক্যাল প্রেজেন্টেশন। তো ক্লিনিক্যাল প্রেজেন্টেশন দেখার জন্য তো তার কাছে 2 বার যাওয়ার দরকার পড়ে না, রোগীটা আসছে ইমার্জেন্সিতে এবং তার সাইন সিমটমগুলো রেকর্ড করেন, রেকর্ড করে এবার তাকে ছেড়ে দেন, তার কাছে তো আর দ্বিতীয়বার যাওয়ার কোনো প্রয়োজন নেই। সে বলছে, আমি তো স্যার এক রোগীর কাছে একবারই গেছি, একবারই ডাটা কালেক্ট করেছি। আমি বললাম, তাহলে তুমি এটাকে কেন ক্রস সেকশনাল স্টাডি বলবো না? এবং এটা কিন্তু সত্যি সত্যি ক্রস সেকশনাল স্টাডি হতে পারে। আপনি 300টা পেশেন্ট পেয়েছেন 300 দিনে বা 3 বছরে বা 2 বছরে, ডাজন্ট ম্যাটার। আপনি স্টাডিটা কমপ্লিট করতে আপনার লাগুকটা 10 বছর, লাগুকটা 15 বছর, ডাজন্ট ম্যাটার। কিন্তু আমি শুধু দেখব আপনি একটা রোগীর কাছে কয়বার গিয়েছেন। সুতরাং এটা কিন্তু ক্লিনিক্যাল মানে কি বলে একটা ক্লিয়ারলি ক্রস সেকশনাল টাইপ অফ স্টাডি, ক্লিনিক্যাল প্রেজেন্টেশন অফ অ্যাকিউট এমআই। কাজেই লংগিটিউডিনাল স্টাডি আর ক্রস সেকশনাল স্টাডির মধ্যে পার্থক্যটা তাহলে কোথায় হইল? পার্থক্যটা এক শব্দ দিয়ে মনে রাখলেই চলে, আর সেই শব্দটা হলো যে ফলো আপ। যে লংগিটিউডিনাল স্টাডিতে ফলো আপ থাকবে,
আর ক্রস সেকশনাল স্টাডিতে কোনো প্রকার ফলোআপ থাকবে না। এই সিম্পল কথাটা মনে রাখতে ইচ্ছিল, লংগিটিউডিনাল স্টাডি আর ক্রস সেকশনাল স্টাডির মধ্যে এইটি পার্থক্য। তো একটা দিন আগে সেটা বলে আপনার শেয়ার করি আপনাদের সাথে, তো রিসার্চের টার্গেট ছিল সে বের করতে চায় যে গ্রোথ প্যাটার্ন অফ ফিটাস ইন ইন্ট্রাউটারাইন লাইফ। ইন্ট্রাউটারাইন লাইফে একটা ফিটাসের গ্রোথ প্যাটার্নের উপর সে কাজ করতে চায়। সে দেখাতে চায় যে 12 সপ্তাহে গ্রোথটা কেমন থাকে, 16 সপ্তাহে কেমন থাকে, 20 সপ্তাহে কেমন থাকে, 24 সপ্তাহে কেমন থাকে, এগুলো তার কাজ। তো একজন কাজটা করছে এইভাবে, প্রথমজন সে করলো কি, আউটডোরে গেল, গিয়ে 12 সপ্তাহের কিছু প্রেগনেন্ট লেডি সিলেক্ট করলো এবং তাদের আল্ট্রাসোনোগ্রাম করলো, তার গ্রোথ প্যাটার্নটা রেকর্ড করলো এবং তাদেরকে বললো যে আপনারা 16 সপ্তাহে আবার আসবেন, এবং অ্যাকর্ডিংলি তারা আসছে। আবার তার আল্ট্রাসোনোগ্রাম করছে, তার গ্রোথ প্যাটার্ন দেখেছে। সেই পেশেন্টগুলোকে আবার বললো যে আপনারা কি বলে 20 সপ্তাহে আবার আসবেন। আসলো, আসার পরে একইভাবে তার ডাটা নিল এবং তাদেরকে আবার বললো আপনারা 24 সপ্তাহে আসবেন। আসলো, আল্ট্রাসোনোগ্রাম করলো, ডাটা নিল এবং রিপোর্টটা পেশ করছে এইভাবে যে 12 সপ্তাহে এই থাকে, 16 সপ্তাহে এই পাওয়া যায়, 20 সপ্তাহে এই পাওয়া যায়, 24 সপ্তাহে এই পাওয়া যায়। দিস ইজ দ্য রিসার্চ ফান্ডিং অফ দি ফার্স্ট রিসার্চার। দ্বিতীয় জন বললো, করলো কি যে না, এত সময় দিতে পারবো না, আজকের দিনে কাজ শেষ, একদিনে কাজ শেষ করে ফেলবো। সে আউটডোরে গেল, আউটডোরে গিয়ে গাইনি আউটডোরে গিয়ে বসছে, অফিস আউটডোরে গিয়ে সে 20টা প্রেগনেন্ট লেডি নিল 12 সপ্তাহের প্রেগনেন্সি, আবার 20টা নিল 16 সপ্তাহের প্রেগনেন্সি, আবার 20টা নিল 20 সপ্তাহের প্রেগনেন্সি, আর 20টা নিল 24 সপ্তাহের প্রেগনেন্সি, এবং সবার আল্ট্রাসোনোগ্রাম করলো, করে একটা ফাইন্ডিংস পাইলো। পাওয়ার পরে উনি বলল যে 12 সপ্তাহে এমন থাকে, 16 সপ্তাহে এমন থাকে, 20 সপ্তাহে এমন থাকে, 24 সপ্তাহে এমন থাকে। দ্বিতীয় জন কিন্তু কাজটা করছে ক্রস সেকশনাল টাইপ অফ স্টাডি, আর প্রথম জন কাজটা করছে কিন্তু লংগিটিউডিনাল টাইপ অফ স্টাডি। এটি শুধু এইটা মনে রাখলেই চলবে যে ক্রস সেকশনাল স্টাডি আর লংগিটিউডিনাল স্টাডির মধ্যে পার্থক্য হলো একটা শব্দ, সেটা হলো ফলোআপ। ফলোআপ আজকে আপনাদের সাথে ক্লাসে আসার আগে আমি একটা বিয়ের অনুষ্ঠানে গেছিলাম, আমাদের আমার আত্মীয় স্বজনের মধ্যেই আর কি, বিয়ে না মানে কথাবার্তা হবে আর কি। তখনই গিয়ে শুনলাম ডাক্তার, ছেলেও ডাক্তার মেয়েও ডাক্তার, এটা বলেছিলাম যে এটা অ্যাফেয়ার ম্যারেজ। তো আমি জিজ্ঞেস করলাম তোমাদের অ্যাফেয়ারটা কোন সালে হয়েছিল মেডিকেল কলেজে, বলে যে সেকেন্ড ইয়ারে ওঠার পরে। তো এখন ধরেন সেকেন্ড ইয়ারে ওঠার পরে অ্যাফেয়ার হয়েছে আর আজকে ইন্টার্নশিপ শেষ করেছে, করার পরে এখন গার্জিয়ানরা বসে বিয়ের জন্য দিনক্ষণ ঠিক করতেছে। তো এইটা কিন্তু একটা লংগিটিউডিনাল মানে ম্যারিজ হইত, কারণ সেকেন্ড ইয়ার থেকে তাদের জানাশোনা এবং নিশ্চয়ই প্রতিদিন তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, প্রতিদিন একে অপরকে ফলো আপ দিয়েছে, প্রতিদিন ডাটা কালেকশন করেছে, এত দিনের ডাটা কালেকশন, সেই কি বলে 6 বছর 5 বছরের ডাটা কালেকশন, এতদিনের ডাটা কালেকশনের পরে আলটিমেটলি তারা সিদ্ধান্ত নিল এখন বিয়ে করবে। সুতরাং আমি সবখানে বলি একটা কথা যে দুনিয়াতে যত রকমের অ্যাফেয়ার ম্যারিজ আছে, অ্যাফেয়ার ম্যারিজ এগুলো সব লংগিটিউডিনাল ম্যারিজ, আর এগুলো সেটল ম্যারিজ এগুলো সব ক্রস সেকশনাল ম্যারিজ। সেটল ম্যারিজ গার্জিয়ান ঠিক করে, ঠিক করার পাত্র পাত্রীকে বলে যে আমরা ঠিক করছি, তখন কিন্তু পাত্র পাত্রীকে বা পাত্রী পাত্রকে একবার দেখে, একদিন দেখে, একদিন দেখার পরে ওকে হয়ে গেল, নো ফলো আপ। সুতরাং অল সেটল ম্যারিজ দ্য ক্রস সেকশনাল স্টাডি আর অল অ্যাফেয়ার ম্যারিজ দ্য লংগিটিউডিনাল স্টাডি। আমি 5টা কনসেপ্ট যোগ করেছি, 1 টেম্পোরালিটি, 2 রেট্রোস্পেক্টিভ স্টাডি, 3 প্রসপেক্টিভ স্টাডি, 4 লংগিটিউডিনাল স্টাডি, 5 প্রসেপচুয়াল স্টাডি। এই 5টা কনসেপ্ট যেন কোনো নড়বড়ে না হয়, এইটা আমরা আমাদের ছাত্রদেরকে এই জায়গাটা কিন্তু স্ট্রিক্টলি মনিটর করতে হবে যে এই জায়গাটা যেন মানে অস্পষ্ট না থাকে, এই জায়গাটা যেন পরিষ্কার থাকে। এটুকু থাকলে স্টাডি ডিজাইনের কিন্তু বেশিরভাগ হয়ে যায়, বেশিরভাগ কনসেপ্ট ঠিক হয়ে যায় আর কি। তো
এই আর কি। এখন এই যে একটা লোক শুধু অবজার্ভ করে, আর এই যে একটা লোক কিছু করছে, কিছু অবজার্ভ করতেছে, মানে এখানে কিন্তু এই মহিলা কিছু একটা করতেছে, এবং সে যাহা করতেছে তাহার ফলাফল কি সে দেখতেছে। আর এখানে লোকটা কিন্তু এমন একটা জিনিস দেখতেছে যেটা ন্যাচারালি ঘটনা ঘটতেছে, প্রাকৃতিক একটা ঘটনা ঘটছে, সেটা সে দেখতেছে। এই তিনটার উপর বেস করি আমি কিন্তু মানে কি বলে স্টাডিটাকে ক্লাসিফাই করি। এই এখানে যে মহিলাটা সে কিছু করছে, করার পর কিছু দেখতেছে, এই দুটা সে কিছু করছে, এই দুটাকে রিসার্চের পরিভাষা বলা হয় ইন্টারভেনশন, মানে সামথিং ডান বাই দ্য রিসার্চার টু এফেক্ট দ্য আউটকাম। আমরা ডাক্তার আমাদের ক্লিনিক্যাল ফিল্ডে এই ইন্টারভেনশন নামে আমরা যা করি সেটা হলো ড্রাগ দিই অথবা সার্জারি করি বা কাউন্সিলিং করি বা লাইফস্টাইল চেঞ্জ করি, ডায়েটারি হ্যাবিট চেঞ্জ করি, সাইকোথেরাপি করি, স্পিচ থেরাপি, হেলথ এডুকেশন, মিউজিক থেরাপি এগুলো করি, এবং এগুলো করে করে আমরা তার ইফেক্টটা দেখি। এটি হলো আমার ইন্টারভেনশন। তো অবজারভেশনাল স্টাডি আর মানে আমরা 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 শেষ করবো আজকে, আমরা এখান থেকে আগামীকাল আমরা স্টার্ট করব। শুধু একটা কথা বলি যে স্টাডি ডিজাইনটা আমরা মূলত বলি দুই প্রকার, একটা হলো অবজারভেশনাল, একটা হলো এক্সপেরিমেন্টাল বা ইন্টারভেনশনাল স্টাডি। মূল থিম হলো যে আমি আমি কিছুটা করেছি, করে আমার স্টাডি সাবজেক্টের উপর কিছু একটা করেছি, করে তার ফলাফল দেখতেছি, যদি এমন হয় এক্সপেরিমেন্টাল স্টাডি বা ইন্টারন্যাশনাল স্টাডি। কিন্তু অবজারভেশনাল স্টাডিটা হলো যে আমি কিছু করছি না, একটা ঘটনা ঘটে গেছে বাই ন্যাচারাল প্রসেসে ঘটনাটা ঘটে গেছে, আমি শুধু তার ফলাফলটা দেখব কোনো একটা কারণে, কোনো একটা মানে এক্সপোজার দ্বারা, কোনো একটা কী বলে মানে কজাল ফ্যাক্টর দ্বারা একটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো অবজারভেশনাল স্টাডি। কাজে অবজারভেশনাল স্টাডি আর এক্সপেরিমেন্টাল স্টাডির মধ্যে একটা শব্দ দ্বারা পার্থক্য হয়, শব্দটা হলো যে অবজারভেশনাল স্টাডিতে নো ইন্টারভেনশন ফ্রম দ্য সাইড অফ রিসার্চার, বাট ইন এক্সপেরিমেন্টাল স্টাডি দ্যার ইজ ইন্টারভেনশন ফ্রম দ্য সাইড অফ দ্য রিসার্চার। তো এটা নিয়ে আমরা তাহলে আগামীকাল বিস্তারিত আলোচনা করবো। তাহলে আজকে আমরা এখানে শেষ করতে পারি, যদি আপনারা অনুমতি দেন, আর যদি মনে করেন যে আপনারা কিছু কোশ্চেন করবেন তাও করতে পারেন, অথবা আগামী কোয়েশ্চেন আনসার সেশন। ধন্যবাদ স্যার মজুমদার সাহেব, কঠিন জিনিসগুলোকে কমন কিছু এক্সাম্পল দিয়ে সবার কাছে এক্সপ্রেস করার জন্য। আমরা কিছু কোশ্চেন আমি একটু জেনারেলকে রিকোয়েস্ট করছি টু কন্ডাক্ট দিস ভেরি শর্ট কোশ্চেন এন্ড আনসার। থ্যাংক ইউ ভেরি মাচ স্যার। স্যার আপনি একটু ওই স্ক্রিন শেয়ারটা একটু স্টপ করবেন মজুমদার স্যার। সেই জিনিসটাকে স্যার এটা ডিপেন্ড করবে যে প্রথমত উত্তরটা হলো এরকম যে আমি যদি কোনো অপারেশনাল ডেফিনেশন দিতে চাই স্ট্যান্ডার্ড ডেফিনেশন দেওয়াটাই ভালো, তার একটা ডিফারেন্স আছে, মানে ডিফারেন্স বলতে বলছে একটা পাবলিক ভালো জার্নালে একটা পাবলিশ আর্টিকেল বা কোনো বই থেকে নিয়ে অপারেশনাল ডেফিনেশন দিবে। এখন প্রশ্নটা দাঁড়াচ্ছে যে আমার লজিক দিয়ে আমার জ্ঞান দিয়ে আর কি, তাহলে একটা এক্সাম্পল দিই যে আপনি মানে ইনকাম যে আপনি মিডল ক্লাস কাকে বলবেন, আপনি রিচ কাকে বলবেন, এটা একটা স্ট্যান্ডার্ড ডেফিনেশন আছে, আপনি স্ট্যান্ডার্ড ডেফিনেশন ইউজ করতে হবে আর কি। আবার এখন প্রশ্ন যে স্ট্যান্ডার্ড ডেফিনেশন যারা তৈরি করছে তারা রিসার্চ করেই বের করছে, তারা তো একটা রিসার্চ করেই তো বের করছে, তারা আপনি ওইভাবে আগাইতে চান যে আমি একটু কিছু করবো, সেক্ষেত্রে আপনি আপনার ডেফিনেশনটা দিতে পারেন। আমি একটু রিভিউ করে দেখি যে স্ট্যান্ডার্ড ডেফিনেশন যেটা চলছে ওখানে বোধ হয় নেটওয়ার্ক খুব
তবে আমার তাহলে আমরা সাধারণত চেষ্টা করবো করতে, কিন্তু আমরা অপারেশনাল ডেফিনিশন নিয়েও কিন্তু করতে পারি। যেই অপারেশনাল ডেফিনিশনটা দিয়ে এখন আমরা সবাই রিসার্চ করতেছি, সেটাকেও আপনি রিভিউ করতে পারেন। তখন আপনি নিজের ভাবে অপারেশনাল ডেফিনিশন দিবেন। কিন্তু আপনি যদি মনে করেন ইউজ করবেন, সেক্ষেত্রে yes, every convenience sampling is also a sort of passive sampling. It's also a sort of passive sampling. So, amra jeta sadharonoto likhi, ami dekhechi je amader convenience sampling at the same time passive or judgment sampling. So, ami amar chatrodike shorto মানে কনভিনিয়েন্স থাকলো আর সাথে আই দ্যাট যা বেন এটা বলার কি বুঝতে সেই করেছে and sex every research thought as not a variable. শোনা যাচ্ছে না তো ঠিক আছো আমার সাথে? Extend my heartfelt gratitude to the chairperson, Professor Dewan Ali Hassan Chowdhury, and moderator, Professor A.K.M. Gao, all my respected colleagues and all audience. I would like to especially thank today's speaker, a knowledgeable, resourceful person, Professor Mujammal Haq, Professor of Biochemistry, BSMMU, for giving us his precise time for discussion on such an informative topic via this live webinar. Research methodology is such a topic, without proper guidance, it is not possible for performing a fine one. It was undoubtedly an excellent presentation full of lot of information, which I believe has enriched all of us, especially for our surgical trainees, which is needed by them in the long run. Last of all, I thank all the members of Society of Surgeons of Bangladesh, Sylhet branch, for their enthusiasm and active participation. We have another scheduled program on 18th September, Friday, about research report tracking and referencing system. We appreciate active participation of everyone. Thank you all. Thank you very much. Thank you, Dr. Shaikh Aziz Chowdhury, for sir, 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 sir
একটা মিনিটের জন্য নাকি একটা মিনিট আমরা একটু অপেক্ষা করি ওই আর ফেসবুক আমার মনে হয় এন্ট্রি করছে আবার হ্যাঁ হ্যাঁ স্যার মনে হয় এন্ট্রি করছেন মিউট আছেন হ্যাঁ দেখি আনমিউট করাচ্ছি কিনা নাবিদ রহমান নামে হ্যাঁ নাবিদ রহমান হ্যাঁ বলে তাহলে শেষ করে দিয়ে দাও স্যার উনি নিজে অবশ্য সাজেস্ট করছিলেন যে কোশ্চেন যেহেতু আসলে কেটে হয়ে গেছে আমাদের হ্যাঁ তাহলে আমরা প্রসিড করি আমার মনে হয় ওকে থ্যাংক ইউ ভেরি মাচ আমরা নেক্সট যেটা 18 তারিখ করব সেম টাইম সেম সময়ে আমরা সবাইকে আবার ইনক্লুড যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি নাও উই আর অলমোস্ট অ্যাট দ্য এন্ড অফ দ্য সেশন এন্ড আই লাইক টু রিকোয়েস্ট স্যার আসছেন স্যার আসছেন স্যার আসছেন স্যার আমার পক্ষ থেকে আপনি আবার ধন্যবাদ জানাচ্ছি Postponement Medical Corps and President SOSB Silet Branch for this final we are really grateful to Mazammil sir amra onek kichu peyechi tobe samasya holo amader subidha chilo je 124 jon participate korte perechilo kintu amra je khane deprived seta holo sir er shobhabshilo je example gulo dewa seta dewa shombhob hoy nai shomoyer shompotar jonno sir er je movement shobhabshilo ekta training er moddhe এটা করা সম্ভব হয় নাই এবং স্যারের যে নন ভার্বাল কমিউনিকেশন এটা পুরোপুরি করা সম্ভব হয় নাই আর আমরা অনেকটা আমরা অতৃপ্ত কারণ স্যারকে তো আমরা এক কাপ চা খাওয়াইতে বললাম না আর পার্টিসিপেন্টদের মাঝখানে কোনো টি ব্রেকও দেওয়া সম্ভব হয় নাই তবে আমরা ভালোর দিকটাই দেখব যে একসাথে 124 জন পার্টিসিপেন্টস স্যারের এই ভ্যালুয়েবল ক্লাসটা অ্যাটেন্ড করতে পেরেছে আমি মনে করি যে এটি আমাদের জন্য অনেক স্যারকে আবারও ধন্যবাদ আগামী আগামী শুক্রবারে দেখা হবে ইনশাআল্লাহ।